नमस्कार। আজ 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস। যোগ ভারতীয় দর্শন ও সংস্কৃতির যেন এক অবিচ্ছেদ্য অংশ, যেন এক আত্মিক মেলবন্ধন। একথা আমরা সকলেই উপলব্ধি করি, সকলেই আমরা ফিল করি। 2014 সালের 11ই ডিসেম্বর রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে 21শে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। ব্রেক হয়ে যাচ্ছে কথাগুলো। ২০১৪ সালের 11ই ডিসেম্বর রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে 21শে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। গুটি গুটি পায়ে চলতে চলতে আজ আমরা সকলেই সপ্তম বৎসরে প্রবেশ করেছি, এবং এই যে গুটি গুটি পায়ে চলা, এই চলার মধ্যে রয়েছে যোগ দিবসের সাফল্য, যোগ দিবসের উপযোগিতা এবং যোগ দিবস সম্পর্কে নিয়মিত ধারায় চর্চা। আর এই মহাবিপর্যয়ের যুগে, মহাবিপর্যয়ের এই সন্ধিক্ষণ পরিস্থিতিতে যোগ অভ্যাস যে কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সে কথা আমরা প্রতিনিয়ত প্রত্যেকেই টের পাচ্ছি। তাই গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ মানবাজার ট্যুর দর্শন বিভাগের পক্ষ থেকে আজ আমাদের ওয়েবিনারের মাধ্যমে এই বিশেষ দিনটিকে উদযাপন করার স্পেশাল উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের থিম লেকচার প্রোগ্রাম অ্যালং উইথ ডেমনস্ট্রেশন অন ইয়োগা অ্যাজ এ মিন্স অফ স্ট্রেস ম্যানেজমেন্ট। আর এ বিষয়ে আলোকপাত করবেন অধ্যাপক অভিজিৎ সরকার মহাশয়। আমি দর্শন বিভাগের পক্ষ থেকে সকলকে যথাযোগ্য সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে আমি আমাদের বিভাগীয় প্রধান অধ্যাপক অনিরুদ্ধ চক্রবর্তী মহাশয়কে ইন্ট্রোডাক্টরি স্পিচের জন্য অনুরোধ জানাব। থ্যাংক ইউ শুভদীপ, নমস্কার অ্যান্ড ভেরি গুড আফটারনুন টু অল মাই ডিয়ার কলিগস, রেসপেক্টেড ওয়াইসি স্যার, ইনভাইটেড স্পিকার অফ দিস লেকচার, অল দ্য পার্টিসিপেন্টস। শোনা যাচ্ছে না, মিউট হয়ে গেছে। Am I audible? হ্যাঁ, Good afternoon to all my dear colleagues, respected vice chair, invited speaker of today's lecture, all the participants and my dear students for your virtual presence in this one day lecture program to celebrate International Day of Yoga 2021. At the very beginning, on behalf of the Department of Philosophy, Government General Degree College, Manbajar 2, Purulia, West Bengal, I heartily welcome the gracious presence of our invited speaker, Mr. Obhijit Sarkar, Assistant Professor, Department of Philosophy, SBS Government College, Hilly, West Bengal, on this virtual platform. In this regard, I express my sincere thankfulness to Indian Council of Philosophical Research, New Delhi, for providing us with financial support to organize this webinar. I am also thankful to the officer in charge of our institution, Professor Obhijit Sarkar, for giving me the opportunity to organize this program. I am very much grateful to Dr. Kollan Chatterjee, ITSU coordinator, and Dr. Shobhnath Chaube, PCS, and head of the Department of Chemistry of our institution, for their valuable suggestions and encouragement. I am also thankful to Dr. Dhiren Kumar Ruidas, Assistant Professor, the Department of Geology, for his technical assistance.
I extend my special thanks to Mr. Subodh Mukherjee, Joint Coordinator of this program, for his constant support. Last but not the least, I am also grateful to all the members of organizing committee and other faculty members of our institution for their active participation and kind cooperation. Today, the Department of Philosophy, Government General Degree College, Anbaja II, in collaboration with Indian Council of Philosophical Research, New Delhi, has organized this webinar on yoga as a means of stress management to celebrate 7th International Yoga Day. From 2014 onwards, every year, International Day of Yoga, which is popularly known as Yoga Day, is celebrated on 21st June throughout the world. On 27th September 2014, the current Prime Minister of India, Mr. Narendra Modi, proposed the idea of celebrating 21st June as Yoga Day in front of the United General Assembly. The announcement of the International Day of Yoga had an immense impact in the history of India. Even in the history of United Nations General Assembly resolution, not any single draft before adopted with this much support. 177 nations supported the idea of celebrating 21st June as an International Day of Yoga. It was the maximum support ever any resolution has received before, and therefore unanimously United Nations General Assembly declared 21st June as International Day of Yoga. There are many important reasons behind selecting 21st June as International Day of Yoga. According to Modi, 21st June is the longest day in Northern Hemisphere. Also, in yogic perspective, second full moon after 21st June was the day when Shiva, the first yogi, began propounding knowledge of yogi to mankind. So, this day is very much significant to us. Generally, by the term yoga, we understand physical exercise. But yoga is not mere physical exercise. It means union of individual consciousness with universal consciousness, which help us to discover the sense of oneness with ourselves. Yoga also includes mindful breathing or pranayama. Meditation and physical exercise like asana. Actually, yoga is an ancient practice which mentally, physically, and spiritually provides energy in the form of calmness, courage, peace, and enthusiasm to us. We can utilize this energy for doing our daily activities more vibrantly. With the aim to raise awareness globally regarding the benefits of the pre-Vedic practice of ancient India, we are celebrating the International Day of Yoga. Now, we are well aware of the present academic scenario caused by the pandemic. However, our new normal lifestyle in 2020 and the second wave of COVID in 2021 have compelled us to rely on the virtual platform. So, we are celebrating this day virtually. I truly believe that yogic practice will help us to remove our mental stress as well as physical weariness, encourage us to fight against the pandemic. Today we have one speaker,
Mr. Obhijit Sarkar from Delhi Government College. I hope that it will be an excellent lecture. I wish all the success of the program, and let we should do towards adopting a day on the name of International Day of Yoga. Please do yoga and be happy and healthy. Thank you once again. Thank you, everybody. Thank you. Please stay with us. Thank you. অনেক ধন্যবাদ অধ্যাপক অনিরুদ্ধ চক্রবর্তী মহাশয়কে। এখন আমরা স্বাগত ভাষণের জন্য আমন্ত্রণ জানাব আমাদের কলেজের কেমিস্ট্রি বিভাগের হেড অফ দি ডিপার্টমেন্ট এবং সহকারী অধ্যাপক এবং আমাদের কলেজের টিচার্স কাউন্সিল সেক্রেটারি ডক্টর সোমনাথ চৌবে মহাশয়কে। সোমনাথ স্যার, থ্যাংক ইউ শুভদীপ। Honorable OIC sir, honorable resource person, all the respected teachers of different institution and all the participants, good evening to all of you who are present here. I am Dr. Somnath Chobe, head of the Department of Chemistry and also teacher council secretary of Government General Degree College. It is a great pleasure for me to welcome everyone of you to this webinar on yoga as a means of stress management, which is organized by Department of Philosophy, Government General Degree College, Manbajattu, in collaboration with Indian Council of Philosophical Research, that is ICPR, New Delhi, as a part of our celebration of 7th International Yoga Day. As we all know that coronavirus pandemic have affected lives and livelihoods across the globe, and people are increasingly embracing yoga as a part, as a way to heal themselves, both mentally as well as physically. Yoga is aimed at integrating all the aspects of body with the mind and soul to achieve ultimate happiness and lead a balanced life. Yoga is helping people to remain healthy and happy and to lead a balanced life, especially during these trying times. With this, we proudly welcome our resource person, Mr. Obhijit Sarkar. He is an assistant professor of Department of Philosophy, SBS Government College, Hilly, West Bengal. He is going to deliver his lecture on yoga as a means of stress management very soon. I welcome you, sir, in this webinar. I also welcome our officer in charge, Professor Obhijit Sarkar, for his constant cooperation in encouraging us and Department of Philosophy to organize such an webinar. We welcome our organizing secretary, Dr. Kollan Chatterjee, our convener, Mr. Aniruddha Chakraborty, joint convener, Mr. Subhadip Mukherjee, and all the members of seminar organizing committee and all the faculty members of Government General Degree College for their constant effort. Welcome you all, sir. Last but not the least, I welcome all the mass participants and especially students of this webinar. I wish every success of this webinar and thank you. Thank you, Dr. Subhadip. Thank you, sir. Dr. Somnath Chobe, sir. এরপরে আমরা আমাদের মূল যে বিষয় আছে সেটা সেখানে প্রবেশ করব। আমরা প্রফেসর অভিজিৎ সরকারের বক্তব্য এবং ডেমনস্ট্রেশন আমরা শুনব এবং দেখব। তার আগে আমরা প্রফেসর অভিজিৎ সরকারের বিষয়ে একটু সাধারণ কিছু বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরে তার সম্পর্কে একটা পরিচিতির ব্যবস্থা করে দিতে চাই। প্রফেসর অভিজিৎ সরকার
উনি বর্তমানে SBS গভর্নমেন্ট কলেজ হিলিতে দর্শন বিভাগের অধ্যাপনা করছেন। তার PhD গবেষণার বিষয় অস্তিত্ববাদ। এছাড়া MSOU এর MSW ডিসার্টেশন গাইডের কাজে উনি নিযুক্ত রয়েছেন। উনি বিভিন্ন জার্নালের এডিটোরিয়াল মেম্বার হিসেবেও নিযুক্ত রয়েছেন, যেমন জানক অ্যান্ড জার্নাল অফ হিউম্যানিটিস, এডিটোরিয়াল বোর্ড মেম্বার অফ ইউ ক্যান স্পিক, আর জার্নাল অফ অ্যাডভান্স ইন ম্যানেজমেন্ট IT অ্যান্ড সোশ্যাল সায়েন্স, অ্যাডভাইসারি বোর্ড মেম্বার দর্শন পত্রিকা, মেঠোপথ এবং পয়ারের। 8 বছরের উপর উনি UG-তে আন্ডার গ্র্যাজুয়েটে উনি অধ্যাপনা করছেন, এবং আন্ডার গ্র্যাজুয়েটে অধ্যাপনার সাথে সাথে উনি গেস্ট টিচার হিসেবে PG ইন ডিস্টেন্স এডুকেশনেরও কাজে উনি নিযুক্ত রয়েছেন। বিভিন্ন অফিসিয়াল এনগেজমেন্ট ওনার আমরা দেখতে পাই। NSS প্রোগ্রাম অফিসার SBS গভর্নমেন্ট কলেজ হিলি, ইউথ পার্লামেন্ট গাইড টিচার হিসেবে উনি কাজ করেছেন এবং কাজ করছেন। পাবলিশ মেনি পেপার অ্যান্ড ইন্টারন্যাশনাল অ্যান্ড ন্যাশনাল জার্নালস। এছাড়া উনি আদার্স কিছু অ্যাক্টিভিটিসও সঙ্গেও যুক্ত রয়েছেন, যেমন কোয়ার্ডিনেটর ফর দ্য স্টাডি সেন্টার অফ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। বিভিন্ন আন্তর্জাতিক এবং জাতীয় স্তরের পত্রপত্রিকায় উনি লেখালেখিও করেন, লেখালেখি তার নিয়মিত পাবলিশড হয়। এছাড়া উনি বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সেমিনারে অ্যাজ এ প্রেজেন্টার্স এবং স্পিকার্স হিসাবেও উপস্থিত থাকেন এবং বিভিন্ন বক্তব্যে উনি সমৃদ্ধ করেন আমাদের প্রত্যেককে। এছাড়া স্পেশাল অবজার্ভার ফর NIOS এবং NSOU এর কাজে উনি যুক্ত রয়েছেন। ইনভাইটেড এক্সটার্নাল এক্সামিনেশন ফর বিএড কলেজের কাজে উনি নিজেকে নিয়োজিত রেখেছেন। ওনাকে পেয়ে আমরা খুব আপ্লুত এবং ওনাকে আমি দর্শন বিভাগের পক্ষ থেকে স্বাগত জানাই। ওভার টু প্রফেসর অভিজিৎ সরকার মহাশয়। নমস্কার, আমাকে ঠিকঠাক বোঝা যাচ্ছে যদি একটু কেউ বলে? হ্যাঁ, অডিও অডিও ক্লিয়ার আসছে, বাট ভিডিওটি এখন দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে না? না, ভিডিও আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। নমস্কার উপস্থিত সকলকে একযোগে নমস্কার জানাই। এছাড়াও বিশেষ কৃতজ্ঞতা জানাবো আজকের ওয়েবিনারের যিনি কনভেনার, কো কনভেনার, OIC, IQAC কোঅর্ডিনেটর, DCS মাননীয় প্রফেসর সকলেই, এছাড়াও আরো অন্যান্য যারা এর সঙ্গে যুক্ত রয়েছেন, যারা টেকনিক্যাল সাপোর্টে রয়েছেন, অনেকের অবদানে এটি সমাপন ঘটবে জানি। সকলকেই, যাদের দেখা না দেখা প্রত্যেককেই আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। শেষত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো ICPR অথরিটিকে, এছাড়াও যারা যেসব মাননীয় পার্টিসিপেন্টরা রয়েছেন, বিভিন্ন অধ্যাপক রয়েছেন, রিসার্চ স্কলার রয়েছেন, এছাড়াও অন্যান্য সাধারণরাও রয়েছেন, সকলেই সকলকে নমস্কার এবং শ্রদ্ধা। আজকের একটি বিশেষ দিন যোগ প্রেমীদের জন্য এবং যারা যোগ নিয়ে এখন একটু একটু যোগাভ্যাসে রত তাদের সকলের জন্যই আজকে বিশেষ দিন। সকলকে শুভেচ্ছা। শুভেচ্ছার পূর্বে তার প্রেক্ষাপট মাননীয় অধ্যাপক বলেছেন, অনিরুদ্ধবাবু বলেছেন, সেসব ইতিহাসে যাব না। ইতিহাসে এমনিতে সময় সত্যি খুব কম, এই 1 ঘন্টা হোক 1.5 ঘন্টা হোক, একদিনে এই যোগাসন পর্ব শেষ করা তো একেবারে অসম্ভব, তার মধ্যে আরোই 1-2 ঘন্টাতেও অসম্ভব। তবুও তো অসম্ভবকে সম্ভব করা যায়। অনিরুদ্ধবাবু বলছিলেন যে আমরা জানি সবই কিছু অফলাইনের, তবুও আমাদের পরিস্থিতি এই নিউ নর্মাল যে জীবন জীবন প্রণালী বা লাইফস্টাইলে আমাদেরকে মেনে নিতে হয়েছে, অ্যাডাপ্ট করতে হয়েছে, তাতে আমাদের ঘরবন্দি থেকেও কিন্তু আমাদের করতে হচ্ছে। যোগাসনটি মূলত উন্মুক্ত পরিবেশে আলো বাতাস আছে এরকম জায়গায় সকাল বা সন্ধ্যায় করার কথা, সেটিও আমরা কিন্তু, এটা হয়তো কলেজেই হতো আপনাদের, কিন্তু এটা আজ পরিস্থিতির কারণে কিন্তু আমাদের ঘরে বসে করতে হচ্ছে, যার জন্য এবছরের যোগার থিম রয়েছে যোগা এট হোম, যোগা উইথ ফ্যামিলি। শুরুতে একটু বলে নেই, মূলত বাংলায় বলবো, যদি কেউ অবাঙালি থাকেন তাহলে বলবেন
তাহলে একটু ট্রান্সলেট করার চেষ্টা করা হয়। যোগাভ্যাসের শুরুতেই আমাদের যে পতঞ্জলি, মহর্ষি পতঞ্জলি, তার তার প্রতি স্তুতি দিয়ে একটু শুরু করব। যোগেন চিত্তস্য পদেন বাচং মলম শরীরস্য চ বৈদকেন যোপাকারত্বম পবরং মুনিনাম পতঞ্জলিম প্রাঞ্জলিম প্রাণতোস্মি। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। আমাদের সকলের কাছেই সকলেই গুরু রয়েছে, ধর্ম জাত নির্বিশেষে গুরু রয়েছে, মা বাবা গুরু, ঈশ্বর ঈশ্বর গুরু হতে পারে, কারো কাছে কোনো মনীষীও গুরু হতে পারে, গুরু মানেই সে দীক্ষিত হতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমাদের কাছে যারা আমরা যোগ যোগ অভ্যাস করি বা যোগ প্রেমী, তাদের কাছে আমাদের গুরু হচ্ছে পতঞ্জলি। অনিরুদ্ধ বাবু একবার বলছিলেন যে আমরা যোগ বলতেই আমরা যেটা এখন বুঝি সেটা হচ্ছে গুটি কয়েক হয়তো ব্যায়াম বা আসন, কিন্তু এই আসন বা ব্যায়াম মাত্রই কিন্তু যোগ নয়। তাহলে এই শব্দগুলোর মধ্যে কিন্তু সমার্থক হিসেবে ব্যবহার হতো, কোনো পৃথকীকরণ হতো না। কিন্তু আমরা আপনারা প্রত্যেকেই জানেন যোগ আর আসন প্রাণায়াম এগুলোর মধ্যে কি পার্থক্য রয়েছে। ব্যায়াম হচ্ছে যে কোনো অনুশীলনকে বলা হয় ব্যায়াম বা অনুশীলন এক্সারসাইজ, সেটা মধ্যে যোগাসনও আসতে পারে, প্রাণায়ামও আসতে পারে, যা সবকিছু আসতে পারে। কিন্তু যোগের যোগ যোগের মধ্যে যেটা আসছে সেটা আসন প্রাণায়াম মুদ্রা নৌলী ধ্যাতি অনেক কিছু রয়েছে এতে। এই আজ এটাকে অল্টারনেটিভ মেডিসিন হিসাবেও ব্যবহার করা হয়, অল্টারনেটিভ একটা ট্রিটমেন্ট করা হয়, বলা হয় যোগ আয়ুর্বেদ হচ্ছে অল্টারনেটিভ ট্রিটমেন্ট। যদিও তা নিয়ে অনেক বিতর্কিত বিষয়ে যাব না, যেটা সত্য বাস্তব পরীক্ষিত যেটা এক্সপিরিয়েন্স সেই বিষয়ে আপনাদের কাছে তুলে ধরা হবে। যোগ আর ব্যায়াম এক নয়, যোগের অংশ ব্যায়াম বা কিছু অনুশীলন আছে অবশ্যই, কিন্তু যোগ আর ব্যায়াম এক নয়। কোনোভাবে শারীরিক কসরত করে শরীরকে ঘামানোই হচ্ছে ব্যায়াম বা এক্সারসাইজ, সেটা জিমও হতে পারে। জিমের সঙ্গে যোগের পার্থক্য হচ্ছে আজকের বিষয়ে স্ট্রেস ম্যানেজমেন্ট। আমরা গত বছর দেখি খুব ভুল না করলে 14 জুন হয়েছিল, এই বছর এক বছর পূর্তি হয়েছে। আমাদের অনেকের প্রিয় আমাদের একজন অভিনেতা তিনি সুসাইড করেছেন, যদিও যাই হোক কিন্তু এরকম এটা বিতর্কিত হোক, কিন্তু অনেক এরকম ঘটনা দেখা যাবে যারা অনেক শারীরিক ভাবে হয়তো স্বাস্থ্যবান মনে হচ্ছে। কদিন আগে আমরা একজন খেলোয়াড়কেও দেখেছি যে তার হৃদরোগ, বা আরো অনেক জিম করা সুঠাম চেহারা তাদের দেখা যাচ্ছে তারা কিন্তু বিভিন্ন রোগেও আক্রান্ত হচ্ছে, বা অন্তত পক্ষে তারা কিন্তু স্ট্রেস ম্যানেজমেন্টে অপারগ করে উঠতে পারেনি, তারা কিন্তু আন্ডার স্ট্রেস রয়েছে এবং এই স্ট্রেস শেষ অব্দি ডিস্ট্রেসে পরিণত হচ্ছে। শুধু কথার কথা নয়, আমরা প্র্যাকটিক্যাল সেশনে যাব একটু, শুধু তার আগে বিজ্ঞানটা জানা দরকার। এই স্ট্রেসের আমাদের কারণগুলো কেন, স্ট্রেস কি? ওই যে বলা হলো যে আমি জিম আমরা জিম করছি বা জিমে যাচ্ছি, আমার শরীরটা সুঠাম হচ্ছে, পেশি হচ্ছে, কিন্তু মনের জিম কি করে হচ্ছে? মনের জিম কিন্তু আমার ওই জিমে জিম বা ব্যায়ামাগারে আমার মনের জিম হচ্ছে না। তাহলে মনের জিমের জন্য আমরা এক বাক্যে জানি মেডিটেশন বা ধ্যান রয়েছে। এই মেডিটেশন বা ধ্যানের জন্য আমাদের কিছু আবার পূর্ব পদক্ষেপ রয়েছে। আপনি তাহলে আজকে বলার পর কি আমরা সরাসরি ধ্যানে বসে যাব? হয়ে যাবে, যখন তখন বসে যাব হয়ে যাবে, যে কোনো সময় বসে যাব হয়ে যাবে, যে কোনো প্রস্তুতি ছাড়া বসে যাব হয়ে যাবে না? আপনারা করতে গেলে ভালো করে বুঝবেন যে ধ্যান বা সমাধি ধ্যান বা মেডিটেশনটা কতটা কষ্টকর যতটা না আসন সহজ। কেননা আমরা চিত্তকে কখনোই স্থির করতে পারি না, চিত্ত স্বরূপত চঞ্চল। যোগের বলা হচ্ছে প্রথমেই যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ। এই চিত্তের যে বৃত্তি মানে মনের যে বৃত্তি, মনের যে চঞ্চলতা, এটাকে নিরোধ করা কখনোই হয়তো সম্ভব না। আমরা কখনো আমাদের ধ্যান বা সমাধি আমাদের ধ্যান বা মেডিটেশনে বলা হয় আমাদের মন হচ্ছে স্বরূপত কি থাকবে, বিষয় শূন্য থাকবে। কিন্তু মন আছে বিষয় নেই এটা হতেই পারে না, মন থাকলেই তা কোনো একটা বিষয় কেন্দ্রিক হয়। তাহলে এই বিষয় কেন্দ্রিক মনকে নিয়ে যদি আমি ধ্যানে বা মেডিটেশনে বসি তাহলে কিন্তু সম্ভব না। দেখবেন
বসলাম কিন্তু মনে হচ্ছে লেখাটা বাকি, পেপারটা কমপ্লিট করতে হবে, ছাত্রছাত্রীদের পড়তে হবে, যারা হয়তো সংসার বা রান্না বান্না করছেন বাড়ির কর্ত্রীরা তারা ভাববেন রান্নাটা পড়ে রয়েছে, ছেলেটা যে কি করলো, মেয়েটা যে কি করলো, কিন্তু এতে তো কারো দোষ নেই, অনিবার্য ভাবে চলে আসছে। তাহলে একটা না একটা বিষয় যেহেতু আসবেই, তাহলে আমরা কোন একটা নির্দিষ্ট বিষয় নিয়ে বলতে পারি আমরা পরে যাব। তাহলে আমি আমরা এই জিনিসটা কষ্ট বুঝতে পাচ্ছি যে মনের জন্য স্ট্রেস তো মনেই হয় শরীরে না, তবে স্ট্রেসের প্রভাব কিন্তু শরীরে পড়ে, এটা ঠিক। স্ট্রেসের প্রভাব শরীরে পড়ে, আমরা জানি স্ট্রেসের বহিঃপ্রকাশ কি হয়, বিহেভিয়ারাল হয়, ইমোশনাল হয়, ফিজিক্যাল হয়, আচরণগত ভাবে হয়, শারীরিক ভাবে হয়, এছাড়াও কিন্তু আমাদের আবেগের প্রকাশ পায়। কেমন করে স্ট্রেস হবে বুঝতে পারবো? স্ট্রেস আমরা বুঝতে পারবো যদি আমরা কি করি, কোনো কাজে মনোনিবেশ না করতে পারি, কনসেন্ট্রেশন না আমাদের হয়, যদি আমরা একটা কাজে বারবার করা সত্ত্বেও সফল না হই, যে কাজটা আমরা পূর্বে করে সফল হয়েছি, যে কাজটা আমরা হয়তো আমার করার দরকার নেই বা আমি পারবো না সেই কাজটাতে আমি বারবার করতে যাচ্ছি, যে কাজটা যেই জিনিসটি হয়তো জয়লাভ করা সম্ভব নয় সেই জিনিসটি জয়লাভের ইচ্ছা পেয়ে বসেছে, এইসবে যখন আমরা অগ্রসর হই এবং বিফল হই তখন আমাদের স্ট্রেস আসে। আমরা জানি যে যেগুলো হচ্ছে এলিমেন্ট অফ স্ট্রেস সেগুলো হচ্ছে স্ট্রেসর, এগুলো অনেক রয়েছে, এগুলো কোনো সঠিক ক্লাসিফিকেশন নেই, এটা এক একজন সাইকোলজিস্ট এক এক রকম ভাবে ভাগ করেছেন, কিন্তু আমরা জানি আমাদের যে অটোমেটিক নার্ভাস সিস্টেম রয়েছে তার সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক সিম্প্যাথেটিক যে পার্ট রয়েছে সেই দুটো কিন্তু আমরা একটু ভালো করে বুঝি। সিম্প্যাথেটিক কি? যখন আমরা কোন রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছি তখন আমরা যে লড়াইটা করতে যাচ্ছি, ফাইট করতে যাচ্ছি, সেইটা হচ্ছে আমাদের সিম্প্যাথেটিক পার্ট। আর যখন আমরা সেই লড়াইটা নিশ্চিত হার বা সেই লড়াইটা আমার নয় এরকম জেনে আমি নিজেকে স্থিতি দিচ্ছি, সেটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। ধরে নিন কোনো খেলাতে, কোন ফুটবল খেলা চলছে, কোন ফুটবল খেলার প্রতিপক্ষ ভেবে নিল একটু দৌড়াদৌড়ি করাবার চেষ্টা করো আর সম্ভব না, সে তারা কিন্তু স্থিতি দিয়ে দিল প্যারাসিম্প্যাথেটিক। এই প্যারাসিম্প্যাথেটিক আমাদের কি করে, আমাদেরকে কিন্তু বিশ্রামে, রিল্যাক্সেশন এবং রেস্ট এবং রিটেনশনে, আর সিম্প্যাথেটিক পার্ট আমাদেরকে বারে বারে কি করে, ব্যস্ত করে তোলে, বারে বারে আমাদের কর্মে উদ্দীপ্ত করে। এই সিম্প্যাথেটিক পার্ট এর কাজ আছে, স্ট্রেস মানেই যে তা একেবারে ফালতু একেবারে স্ট্রেস আনা যাবে না তা নয়, আমরা তো বলি না যে এই জিনিসের উপর স্ট্রেস দিতে হবে, মানে জোর দিতে হবে, ফোকাস দিতে হবে। আমি গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাতে চালাতে যদি আমি স্ট্রেস না দিই, মনটাকে খুব ফুরফুরে নিয়ে ভাবে গাড়ি চালাই, তাহলে কিন্তু আমার এই স্ট্রেস যদি কাজ না করে তাহলে কিন্তু আমি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হব। তাহলে অনেক সময় স্ট্রেস কিন্তু আমাদের, অনেক সময় না, একটি নির্দিষ্ট পরিমাণ মতো স্ট্রেস কিন্তু আমাদেরকে সফলের পথে নিয়ে যায়। স্ট্রেস বিহীন কিন্তু আমাদের জীবন কিন্তু সফলের খুব কম সফল কামী। তাহলে স্ট্রেস থাকবে কিন্তু স্ট্রেসটাকে কি করে ম্যানেজ করবো, হাউ টু ম্যানেজ স্ট্রেস, মানে কোপ উইথ স্ট্রেস, সেটার জন্য আমাদের কি কি করণীয়। স্ট্রেস এর জন্য অনেক ওষুধ হয়তো থাকতে পারে, জানা নেই মেডিকেশন কি রয়েছে, কিন্তু এর জন্য সবচেয়ে উপায় হচ্ছে আসন প্রাণায়াম। সবচেয়ে যেটি উৎকৃষ্ট সেটা হচ্ছে আমাদের প্রাণায়াম। প্রাণায়াম হচ্ছে কি বলা হচ্ছে, প্রাণের আয়াম, আরাম নয়, আয়াম হচ্ছে নিয়ন্ত্রণ। এই প্রাণায়ামের সঙ্গে আমরা পরিচিত হয়েছি কোভিড পরিস্থিতিতে, ডাক্তারি পরিভাষায় এখন ডাক্তাররা কি বলছেন, বলছেন ব্রেদিং এক্সারসাইজ। যদিও ব্রেদিং এক্সারসাইজ আর কিছুই নয়, প্রোনিং ব্রেদিং এক্সারসাইজ এগুলো প্রাণায়ামেরই নামান্তর মাত্র। বহু যুগ পূর্বে, অনেক হাজার হাজার বছর আগে ঋষি মনীষী দেবতাদের যে শরীর ঠিক রাখার জন্য ব্যায়াম ছিল সেগুলো আসন বা প্রাণায়ামে পর্যবসিত হয়েছে। এগুলো আজ আপনারা শুনতে পারলেন, অধ্যাপকরা বললেন যে এটা সপ্তম হচ্ছে আমাদের আন্তর্জাতিক যোগ দিবস। এর পূর্বে অবধি যোগ কিন্তু ছিল, যোগ সব ধর্মেই রয়েছে, ইসলাম ধর্মে রয়েছে, বৌদ্ধ ধর্মে রয়েছে বিপাসনা হিসেবে, বিপাসনা নিদ্রা, জৈন ধর্মে রয়েছে, হিন্দু ধর্মে রয়েছে, সব ধর্মে রয়েছে, কিন্তু অন্যান্য ফর্মে, হয়তো যোগ নাম নেই, যোগের সঙ্গে কারো সংঘাত নেই বলেই এতগুলো দেশ, 177টি মতো দেশ কিন্তু একত্রিত হয়েছে এবং তাতে অনেক আরব ইসলাম ক্রান্তি যোগে
অংশগ্রহণ করছে, এবং দেখা যাবে আমাদের যে যোগ, যে দেশ থেকে যোগের শুরু, সেই যোগের চেয়ে অধিক আপনারা খুঁটে দেখবেন ভিয়েতনাম এবং আরো কিছু, কোরিয়া, চীন, এসব কিছু জায়গায়, আমেরিকা, এসব জায়গায় দেখবেন যোগের সবচেয়ে বেশি প্রসার ঘটেছে। আমাদের দেশ থেকে দেখে ভালো লাগে, আমাদের দেশ থেকে অনেক যোগ শিখে অনেক ছেলে মেয়ে বিদেশে যোগ শেখায়, শুধু বিদেশে যোগ শেখানোর জন্য তাদেরকে ধরে নিচ্ছে, তারা ওখানে গিয়ে থাকে, তারা উচ্চ হারের বেতন পায় এবং তারা শেখায়। শুধু এই যোগকে তারা কতটা সমাদৃত করেছে, যেখানে অন্যান্য দেশ মেডিকেশন ছেড়ে তারা যোগের উপর নির্ভর করেছে। মেডিকেশন বা এলোপ্যাথির বিরুদ্ধে কোনো মেসেজ দিচ্ছে না, এগুলো এগুলো অনিবার্য, আমাদের এই সবই প্রয়োজন রয়েছে, যেমন আমাদের টিকা অনিবার্য রয়েছে। কিন্তু আমাদের যেমন লক্ষ্য করে দেখুন, এই করোনা ভাইরাস কালে আমরা টিকা নিব, টিকা নিলে আমরা অমর হয়ে যাবো এরকম ভাবার কিছু নেই, আপনারা অনেক উদাহরণ দেখছেন টিকা নেওয়ার পরবর্তীতে আক্রান্ত হচ্ছে এবং মারা অব্দি যাচ্ছে, এবং একবার হওয়ার পর দ্বিতীয়বার হচ্ছে, অর্থাৎ এই থার্ড ওয়েভ, ফোর্থ ওয়েভ, ফিফথ ওয়েভ একের পর এক ওয়েভ আসতেই থাকবে। তাহলে আমাদের উপায় কি? আমাদের শরীরকে ন্যাচারালি বুস্ট করা, এই বুস্ট শব্দটি আসলেই হয়তো অনেক খাওয়ার কথা চলে আসে, এখন বিভিন্ন বিজ্ঞাপনে, চমকদারি বিজ্ঞাপনে আপনারা দেখতে পাচ্ছেন এটি ইমিউনিটি বুস্টার, ওটি ইমিউনিটি বুস্টার, কিন্তু শুধু খাওয়াতে কখনো ইমিউনিটি বুস্ট করে না। অ্যাকচুয়ালি বলতে গেলে ইমিউনিটি বুস্ট করে এরকম নির্দিষ্ট কোনো খাওয়ার নেই বিজ্ঞান বলে। তাহলে আমাদের কি, আমাদের সুষম আহার যা পূর্বেই ছিল, সুষম আহার তার সঙ্গে আমাদের লাইফস্টাইল এবং যোগাসন, অর্থাৎ যারা শারীরিক, আমরা কায়িক শ্রম করি না তাদের জন্য অবশ্যই করণীয় হচ্ছে যোগাশ্রম, যোগাসন, এইসবই কিন্তু আমাদের শরীরে ন্যাচারালি ইমিউনিটি বুস্ট করবে, ইমিউনিটি বুস্ট করবে। শুধু আমাদের টিকা তো কোনো রকম রোগের ঔষধ নয় বা একটা অমরত্ব প্রাপ্তিও নয়, এটার পাশাপাশি কিন্তু আমাদেরকে যোগাসন প্রতিনিয়ত নিত্য করতে হবে। একটা ঘন্টা আমাদের সময় দিতে হবে, একটা ঘন্টা আমাদের নিজেদের জন্য। একবার একটা বক্তৃতায় শুনছিলাম, অক্ষয় কুমার বলছিলেন যে আমি এক ঘন্টা নিজেকে সময় দিই, হয়তো অবাক হবে যে আমরা সব সময় তো নিজের জন্যই করি, বলছে না সব সময় নিজের জন্য করলে, নিজেকে নিয়ে ভাবার জন্য এক ঘন্টা। তিনি এই কথাটা বলছিলেন আসলে মেডিটেশন বা ধ্যানের জন্য, তিনি এখন তার জীবন লাইফস্টাইলে আমূল পরিবর্তন এনেছে, একমাত্র যোগকে তিনি, যোগ এবং ভারতীয় যে আরো রয়েছে কেরলের অনেক কিছু ট্র্যাডিশন রয়েছে, এখান থেকে আমরা কিছু সিনেমাতেও দেখেছি, এখান থেকে সেটা চীনে চলে সমৃদ্ধ হয়েছে কিন্তু আমরা বিদেশ ভুলে গেছি, তাহলে সেগুলোকে কিন্তু আমাদের অনেক অভিনেতা এখন ধরেছে। অক্ষয় কুমার বলছেন তিনি সকাল ভোর 4টের সময় উঠে তিনি 1 ঘন্টা শুধু নিজেকে নিয়ে ভাবেন, আসলে সেটা কিছুই না, সেটা হচ্ছে মেডিটেশন এবং ধ্যান, নিজেতে আসা। এটাকে কখনোই আমরা বলতে পারবো না এটা যে আমাদের এক মানে নিজেকে নিজ কেন্দ্রিক, আত্মকেন্দ্রিকতা, আত্মকেন্দ্রিকতা নয় আসলে, নো দাইসেল, নিজেকে জানা। আমরা বেশিরভাগই আমরা নেগেটিভিটিতে ভুগি, আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টের কারণই হচ্ছে নেগেটিভিটি, আমার দ্বারা সম্ভব নয়, আমার দ্বারা সম্ভব নয়। আমরা জানি এই কথাটা ইম্পসিবল ইজ এ ওয়ার্ড ফাউন্ড ইন এ ফুল ডিকশনারি, জানলেই তো হবে না, আমরা প্রয়োগ করি না। একজন ব্যক্তি অনেক বয়সে অনেক কিছু করে উঠতে পারে, আপনার উদাহরণ দেখে দেখেন, আপনার বাহু বাঁধেন, কিন্তু আমরা অনেকে হয়তো সেই করতে, তাহলে আমরা কাউন কাউন কি আমরা ভাবি হবে না। যোগ করতে গিয়ে অনেক সময় শুনেছি নিজের বাড়ি থেকে শুরু করে বাইরে অব্দি, যে আমার তো কিছুই হচ্ছে না, যোগ করছি কিছুই হচ্ছে না, জিম করলে তো 4-5 দিনে আমার বেশি শক্ত হয়ে যায়, দেখেছি চেহারা ভালো। এই নেগেটিভিটিটা আমাদের হচ্ছে স্ট্রেসের কারণ, নেগেটিভিটি, আমরা সব সময় নেগেটিভ ভাবতে থাকি, আমার হচ্ছে না, আমার হবে না। আমাদের যোগাস, আমাদের যোগ দর্শনে অষ্টযোগাঙ্গে সন্তোষ রয়েছে, আমি সেগুলো অবশ্যই আলোচনায় যাব, আমাদের যোগ কেন আর শুধুমাত্র ব্যায়াম নয়, সন্তোষ রয়েছে। আমরা প্রায়ই সন্তোষ শব্দটি নিয়ে আমরা কোন রকম আলোচনা করি না, আলোকপাত করি না, আমাদের সেলফ স্যাটিসফ্যাকশনের অভাব, কন্টেন্টের অভাব, আত্মসন্তুষ্টির অভাব, কেন চিত্ত স্থির হয়, আমাদের আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, তাই আমাদের মৃত্যু, আমাদের মনে হয় যে আমাদের আরো মৃত্যু বিলম্বিত হোক, আমরা আরো চাই, এই করতে করতে আমরা সবসময় এটা নিয়ে ভাবতে থাকি এবং আমাদের চিত্ত আরো বিচলিত হয়। তাহলে এই যে আমাদের তানহা, আমাদের যে আরো সন্তুষ্টির অভাব, এই সবই কিন্তু আমাদের চিত্ত বিচলিত হয়, এবং চিত্ত বিচলিত যখনই আমরা হবে, আমরা যখন আমরা অধিক কোনো কিছু নিয়ে চিন্তা করব, তখন কিন্তু আমাদের কিন্তু একটা নির্দিষ্ট হরমোনের ক্ষরণ হয়। আমরা জানি আমাদের জীবনের দুটো হরমোন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অনেক হরমোন আছে, আমরা জানেন বায়োলজিতে জিটিএইচ আছে, এসটিএইচ আছে, অনেক হরমোন, থাইরয়েড হরমোন, থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন, আরো অনেক কিছু হরমোন আমাদের শরীরে, অন্তঃক্ষরা বহিঃক্ষরা অনেক হরমোন আছে, সেসব আলোচনা যাবো না। যোগের ক্ষেত্রে যে দুটো দরকার এখন, সেই দুটো হরমোন নিয়ে আলোচনা, একটা ডোপামিন আর একটা হচ্ছে কর্টিজল হরমোন, এই দুটো খুব গুরুত্বপূর্ণ। অনেকেই বলতে শোনা যায় দেখবে যে মনের জোরটা আসল কথা, এই রোগ তো করোনা টনা কিছু নয় বাবু,
গ্রাম বাংলা গেলে দেখবেন আপনার মনে সাহস আসবে, মাস্ক নেই হয়তো, সেটা যে ভালো তা বলছি না, মনে সাহস আসবে কেমন, তারা নীরব আছেও কিন্তু আসলে তারা শারীরিক শ্রমটা করছেন মাটির সঙ্গে, তারা কি বলছেন ওইসব কিছু নয় বাবু, মনের জোরটাই আসল, আমরা খেটে খাই, খেটে খাই আর মনের জোর, আমরা ঘরে থেকে যারা রয়েছি একেই তো আমাদের শরীর যে আমাদের কায়িক শ্রম হয় না, আমরা যে এসব পেশা তার মধ্যে আজ আমরা এতদিন ধরে গৃহবন্দী রয়েছি, ছাত্র হই অধ্যাপক হই শিক্ষক হই বা যে কোনো পেশা, এই ঘরবন্দি থেকে আমাদের কিন্তু স্বাস্থ্যের প্রতি আরো কিন্তু জোর দেওয়া উচিত, সেই স্বাস্থ্যের প্রতি আমাদের জোর না দিলে যেটা হবে, গ্রাম বাংলায় বলছিলাম যে কথাটা যে কি করে তাদের মনের জোর, বলছে কিচ্ছু হবে না মনের জোর থাকলে সব ঠিক হয়ে যায়, তাই দেখছি অনেক ব্যক্তি মনের জোরে 93-100 এজেও কিন্তু তারা ঠিক হয়ে আসছেন, এমনকি রোগ থাকা সত্ত্বেও, কিন্তু অনেক যাদের মনের জোর নেই অর্থাৎ যারা নেগেটিভিটি, যাদের ফুল অফ নেগেটিভিটি রয়েছে, আমাদের শরীরের মধ্যে কাজ করে, আমাদের শরীরের মধ্যে পাওয়ার রয়েছে, সেই পাওয়ারটাকে আমাদের অ্যাক্টিভেট করা প্রয়োজন, সেই পাওয়ারটা অ্যাক্টিভিটি আমাদের পাওয়ারটা অ্যাক্টিভেট হয় না কেন, সেটা আমাদের নেগেটিভিটির কারণে, পজিটিভিটি নিয়ে যদি আমরা ভাবি, যদি না আমার মনে আমার কিচ্ছু হবে না, এটা হয়েছে আমার এটার সঙ্গে মোকাবিলা করতে পারবো, দেখবেন সত্যি তাই, অনেকে বলে মনের জোরই বড় কথা, এটা সত্যি তাই, দেখবেন যাদের মনের জোর আছে অনেক কিছু উঠে নিতে পারে, কেননা ডোপামিন ডোপামিন ডোপামিন, এই ডোপামিনটা যখন আমাদের ক্ষরণ হয়, এই ডোপামিন মস্তিষ্কে এই আমাদের আটাচার হাইপোথ্যালামাস রয়েছে, ডোপামিন যখন ক্ষরণ হয় আমাদের মন হচ্ছে উৎফুল্ল থাকে, এবং উৎফুল্ল থাকার ফলেই ডোপামিন ক্ষরণ হয়, এবং তার বহিঃপ্রকাশ যেমন আমাদের বাহ্যিক অঙ্গে স্কিনে যেমন মুখমণ্ডলে প্রকাশ পায়, তেমনি কিন্তু আমাদের শারীরিক ভাবেও প্রকাশ পায়, আমাদের যে পালস রেট রয়েছে, আমাদের যে ফুসফুসের শ্বাসযন্ত্র গুলো রয়েছে তার উপর কোন রকম নিয়ন্ত্রণ আয় না, তা স্বাভাবিক কার্যক্ষমতায় রাখে, কিন্তু যখন কর্টিসল ক্ষরণ হচ্ছে তখন আমাদের পালস রেট হয় জাস্ট কমে আসছে নাহলে বেড়ে যাচ্ছে, আমাদের পালস আমাদের পালস রেটের উপর যেমন নিয়ন্ত্রণ আসছে তেমনি আমাদের আমাদের ফুসফুসের কার্যক্ষমতার উপর নিয়ন্ত্রণ আনে এই কর্টিসল হরমোন গুলো, স্ট্রেস হরমোন যেটাকে বলে, কিন্তু আমরা তো কিছু করণীয় নেই, আমরা যখনই স্ট্রেস আসবে তখন এই হরমোন কাজ করবে, আমাদের এই স্ট্রেসের মধ্যে আমাদের যেটা স্ট্রেস যে যার জন্য হয় মূলত ফাইট এবং ফ্লাইট, কোন একটি পরিস্থিতির সম্মুখীন হয়েছি আমরা কি করব, হোয়াট টু ডু, হাউ টু কোপ উইথ দিস সিচুয়েশন, তখন আমাদের দুটো শব্দ সাইকোলজিতে বলে, একটা হচ্ছে ফাইট একটা হচ্ছে ফ্লাইট, ফাইট মানে হচ্ছে যুদ্ধ করা, যেমন ধরে নিন একটা যুদ্ধ পরিস্থিতির সম্মুখীন হয়েছেন বা সামনে কোনো ব্যক্তি আপনাকে আক্রমণ করেছে, বা বাড়িতে এখন শুধু তো এই নয় আরো অনেক কিছু রয়েছে, বেকারত্ব রয়েছে, স্ট্রেসের কারণও রয়েছে, অনেক প্রাসঙ্গিক কারণ রয়েছে, কিন্তু সেটাকে আমাদের মোকাবিলার উপায় বলা হবে, বেকারত্ব রয়েছে, পারিবারিক অশান্তি, দেখবেন অনেক সবকিছু রয়েছে, অভিনেতাদের কথা উঠছিল, সবকিছু রয়েছে, কি ছিল, প্রেম আছে, তার অর্থ আছে, স্বাস্থ্য আছে, এগুলোই তো চায় মানুষ, যখন অর্থ এবং বাসস্থান এগুলো হয়ে যায় তখন মানুষ কি চায়, ফেম চায়, এই ফেমটা না পেলে মানুষ আন্ডার স্ট্রেসে আসে, যার একজনের ফেমও আছে, যদিও উই শুড নট বি অ্যাসপায়ার ফর ফেম, আমরা ফেমের পেছনে ছুটবো না, এই এই সবকিছুই আমাদের হচ্ছে কিন্তু কি করে আমাদের মনকে কিন্তু সর্বত চঞ্চল করে এবং আমাদের স্ট্রেসের কারণ হয়, যাই হোক তাহলে এত সবকিছু আছে যার ফেমও আছে সে কেন আন্ডার স্ট্রেসে আসে, তাহলে এই সব কারণ কিন্তু দেখা যাচ্ছে আমাদের কিন্তু আমরা কি করতে পারছি না, আমরা আসলে এই কোন একটা পরিস্থিতি সে হয়তো সম্মুখীন হয়েছিল, আমরা দেখেছি অভিনেতার সময় সে সেটার সঙ্গে ফাইট করতে পারেনি, তাহলে কি তাকে ফ্লাইট করে যাওয়া উচিত ছিল, মানে সেটা থেকে এসকেপ, সেই ফ্লাইটটাও করতে পারেনি, তাহলে নাইদার ফাইট নর ফ্লাইট, সেটা থেকে সে উড়েও যেতে পারেনি মানে সরেও যেতে পারেনি, অনেক পরিস্থিতি দেখবেন আপনি সরে যেতে পারছেন না, সেটাকে আপনার আপনাকে কিন্তু সামনা করতেই হচ্ছে, আবার আপনি সেটার সঙ্গে ফাইটও করতে পারছেন না, আপনি জেনে নিচ্ছেন এটা আমার ফাইট করার মতো জায়গা নয়, তাহলে আপনি কি করবেন, আমাদের রামকৃষ্ণ বলেছিলেন অনেক প্রত্যেক সাধকের কথাই কম বেশি বেরিয়ে আসবে, এখানে বলছেন যে পঙ্কজের মতো কাজ করে না, পাপ যে পাকে জন্মে মানে কাদায় জন্মে পদ্ম ফুলের মতো, কিন্তু গায়ে কাদা লাগবে না, সংসারে থেকে স্ট্রেসে থেকেও সে স্ট্রেসটাকে কিন্তু আমি গায়ে মাখতে দেবো, এটা সাইকোলজির ভাষায় বলছে স্ট্রেস ম্যানেজমেন্টে ফ্লো, তাহলে এই ফাইট এবং ফ্লাইট এর মাঝখানে যেটা সেটা হচ্ছে ফ্লো, মানে নিজেকে ভাসিয়ে দেওয়া, নিজেকে ভাসিয়ে দেওয়া,
স্বরূপে অবস্থানম বলছে আমাদের পতঞ্জল যোগ দর্শনে কিন্তু আছে, স্বরূপে অবস্থানম সমাধিপাদে রয়েছে, কিন্তু স্বরূপে অবস্থান করতে হবে। তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানম, আমাদের চিত্রকে স্বরূপে অবস্থান করাতে হবে। আচ্ছা, আমাদের চিত্র কি করতে পারে? আমাদের চিত্র চিত্র হচ্ছে চঞ্চল চিত্র, এতে চিত্র ওতে নিবিষ্ট। তাহলে যখন সে কি করছে, কাম ব্যাক টু ইন হিস অরিজিনাল ফর্ম আর বেস ফর্ম টু দি রিয়াল সেলফ, নিজেতে চলে আসছে। আমরা জানি ছোট আমি বড় আমির কথা রবীন্দ্রনাথে আমরা দেখেছি, খাঁচার ভিতর অচিন পাখি আমরা দেখেছি লালন ফকিরের। আমার আমরা যখন নিজেতে আমিত্বতে ছোট আমিতে থাকি তখন আমাদের মধ্যে স্ট্রেসের বেশি আধিক্য ঘটে, এটা আমার এটা আমার এটা আমি করব। আমরা জানি এটা এড়োনো যায় না, কিন্তু চেষ্টা করতে হবে যেটা আমিত্বতে না আনলেও হয় সেটাতে না, তাহলে তো আমরা টু দি রিয়াল সেলফে আসতে পারবো। আমরা তো অমৃতস্বীর পুত্র, আমরা কি এতই ছোট যে আমরা ছোটখাটো বিষয় নিয়েও বিচলিত হব? একটা মোবাইলের জন্য আমরা নিজেদের সুইসাইডাল স্টেপ গ্রহণ করব কেন? আমরা ভাববো এটা কি আমাদের রিয়াল সেলফ, আমরা কি এতই? বলছেন সাইকোলজিস্টরা, এবং এই ক্ষেত্রে সাইকোলজিস্ট এবং যারা আধ্যাত্মিক ব্যক্তি তারা একমত। আমি পূর্বেই বলছিলাম যে পার্সোনালিটি ডেভেলপমেন্ট, স্ট্রেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয়, এবং পার্সোনালিটি ডেভেলপমেন্ট শুধুমাত্র শারীরিক শ্রীবৃদ্ধিতে হয়, বরং এটা একটা মিথে হয়ে গেছে। শারীরিক শ্রীবৃদ্ধি জিম করা বা শারীরিক গঠনের উপর গুরুত্ব নয়, শরীর মন এবং আধ্যাত্মিক, আধ্যাত্মিক বলতে শুধু ঈশ্বর এসব পূজা পার্বণ নয়, আমাদের আত্মা বা কে নিয়ে সেলফকে নিয়ে আলোচনাও কিন্তু আধ্যাত্মিক বিষয়। বলছেন যে আমরা হচ্ছে আমরা জন্মগত ভাবে কিন্তু সকলই সমান। আমরা কেন স্ট্রেসটা হয়, ছাত্রছাত্রীদের কথা বলছি, অনেক ছাত্রছাত্রীকে বলতে শোনা যায় স্যার আমার তো অত পড়াশোনা মাথা থাকে না, আমার ব্রেন ভালো না বলতে বলে, হয়তো অজুহাত না, অনেকে সিরিয়াস পড়তে দেখেছি, মানে সিরিয়াস না পড়তে দেখেছি, তাদিন পড়েছে পড়ছে, কিন্তু তার তার কি হচ্ছে, স্ট্রেস কাজ করছে, তার চিন্তা কাজ করছে, সে ডিপ্রেসড, কেননা সে পড়ে নাকি তার কাজ কাছে থাকছে না। তাহলে তাকে কি করতে হবে, তাকে তার পড়াটা থাকছে না, তাহলে তার উপায়টা কি? তার উপায়টা হচ্ছে সে আসলে মনটাকে মনোনিবেশ করতে পারছে না। বলা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেক ব্যক্তি কিন্তু আমরা জন্মগত ভাবে সমান, ভগবান প্রতারক নয়, সমান আমাদের গঠন শারীরিক এবং মানসিক গঠন দিয়েছে। কি গঠন দিয়েছে? আমাদের সমান গুরু মস্তিষ্ক, সমান হাইপোথ্যালামাস, সমান সবকিছু রয়েছে যেগুলো আমাদের ব্রেনের জন্য দায়ী। তাহলে যেটা আমাদের করণীয় সেগুলো হচ্ছে আমরা করি না, আসলে আমরা সেভাবে মন এবং শরীরের ব্যবহার করি না, শরীরের ব্যবহার করি না শরীরের রোগ, মনের সঠিক অভ্যাস বা অনুশীলন করি না, তাই স্ট্রেস। আজ আমরা ঘরে বসে অনেকের ভাবতে পারি ঘরে বসে কিভাবে সব, ঘরে বসে আমাদের করতে হবে, আমাদের যেহেতু এবার বিষয় রয়েছে আমরা প্যান্ডামিকের মধ্যে রয়েছি, তাছাড়া প্যান্ডামিক বলে না, সকলের তো বাইরে যাওয়া সম্ভব নয়, অনেকে কাজ করি আমরা, অনেকে রাতে ফিরি, অনেকে সকালে বেরিয়ে যেতে হয়, অনেকেই ভাবি সকাল না হলে হয়তো ব্যায়াম হবে না, আমার জীবনে হবে না, সন্ধ্যায় করবো, সন্ধ্যায় কেমন করে করবো, আমি খুব ক্লান্ত থাকি, সব কিছুই একটা মিথ, এইসব নিয়ে বলবো এক এক করে মিথগুলো। আমি যেটা বিষয় সেটা হচ্ছে কি যে বলছিলাম সেটা হচ্ছে যে সকাল না সন্ধ্যা, আমার তো সকালে হচ্ছে না তাহলে সন্ধ্যায় করলে হবে কিনা, সকল ব্যক্তির সম্মুখ এই যোগা, যোগা এট হোম, যোগা উইথ ফ্যামিলি। একবার নরেন্দ্র মোদী কথা উঠে আসতেই একটা কথা বলি, ওনাকে অবশ্যই কৃতজ্ঞতা জানাতে হয় এই কারণের জন্য যে এই বিষয়ের ক্ষেত্রে অন্তত যে যোগকে উনি পপুলার যোগ আমাদের ভারতীয় শাস্ত্রে যোগকে কিন্তু নিয়ে গেছে, যোগা দিবসে বড় ভূমিকা রয়েছে। উনি 2019-এ সম্ভবত বলছিলেন যে যোগা হচ্ছে একটা ট্রান্সমিশন ফ্রম মি টু উই, আমি থেকে আমরাতে যাওয়ার একটা উপায়, আমি থেকে আমরাতে পর্যবসিত হওয়ার একটা উপায়। সবসময় একটু আগে বলছিলাম না যে আমরা ছোট আমি মধ্যে রয়েছি, আমি আমি এটা আমার এটা আমার এটা আমি করব, এটা আমার হবে, আমার হচ্ছে না, আমরা কখনোই আমরা হচ্ছে না বা আমাদের মঙ্গল হোক আমরা করে উঠতে পারছি না এরকম ভাবনায় আসি না, কখনোই বলা ভুল হয়তো, মানে বেশিরভাগই করি না। তাহলে এই যোগের ক্ষেত্রে মি টু উই কিভাবে আসছে, প্রশ্ন আসে
কেননা এই যোগ কিন্তু ব্যায়াম নয়, পুকে বলেছেন যোগ হচ্ছে ইন্টিগ্রেশন, একটা সিনথেসাইজ করা, যোগ হচ্ছে একটা ইন্টিগ্রেশন, যোগ শব্দটার মধ্যে কিন্তু যুক্ত হওয়া। তাহলে কি বলছে, যোগে আমরা হচ্ছে কার সঙ্গে হতে পারে, আমাদের আরাধ্য দেবতা, আমাদের গুরু, আমাদের প্রাণের ব্যক্তি, আমাদের কোন ঋষি মনীষী, বা আমরা যাকে মনে মনোনিবেশ করে আমরা এগোই তার সঙ্গে একত্রীকরণ, বা অন্তত শেষত বা আলটিমেটলি আমাদের দেহর মনের সঙ্গে হচ্ছে ইন্টিগ্রেশন। দেহ মন যখন সামঞ্জস্য আসে না তখনই কিন্তু আমাদের সমস্যা, আমরা জানি না। ফিলোসফি একটি পার্ট রয়েছে হচ্ছে ইন্টারাকশন, একটা সায়েন্সেও রয়েছে, আমরা অনেকেই জানি ইন্টারাকশন, যে আওয়ার বডি এফেক্টস আওয়ার মাইন্ড, অর ইন্টার্ন আওয়ার মাইন্ড এফেক্টস আওয়ার বডি। বিবেকানন্দ এটা একমত ছিলেন যে সাউন্ড বডি ফেস টু সাউন্ড মাইন্ড। দেখুন উদাহরণটা কেমন করে, খুব সহজ সহজ বিষয়ে যাচ্ছি, একদম কঠিন বিষয়ে যাবো না, যেহেতু যোগ দিবস সবাই রয়েছেন, কিছু ফিলোসফিক্যাল হয়তো কিছু সায়েন্টিফিক্যাল আসবে, কিন্তু বেশিরভাগটা খুব সাধারণ করে বলছি। যখন আপনার মন খুব ভালো হয়েছে, মন ভালো হয়ে গেল, কোন একটা ভালো খবর এলো, চাকরির খবর, জয়েনিং এর খবর, বা কোন কিছু ভালো কিছু এসছে ডাকে বা পার্সেল এসছে, মন আপনার উৎফুল্ল, আপনি দৌড়ে গিয়ে নিতে গেলেন, আপনি কিন্তু হয়ে গেলেন, এতক্ষণ হয়তো আপনি বিছানায় শুয়েছিলেন বা মনে হচ্ছে শরীরটা কেমন আছে, ঠিকঠাক লাগছে, তাহলে মন উৎফুল্ল হওয়া মাত্রই শরীরটাকে কিন্তু আমাদের টেনে তুলি। আবার দেখুন শরীর ঠিকঠাক ছিল ছিল, মনে কেউ বকে দিল, কেউ প্রিয় ব্যক্তি, প্রিয়তমা ব্যক্তি বা প্রিয়তম ব্যক্তি খারাপ কথা বলে, বাবা হোক, মা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যে কেউ, দেখবেন এই কথাটা কিন্তু আমাদের শরীর মন থেকে শরীরে পর্যবসিত হবে, দেখবেন ধীরে ধীরে মনটাও শরীরটাও আমাদের খারাপ করছে। কেউ বন্ধু এসে বললো চল বাইরে, না শরীরটা যেন কেমন করছে, ভালো লাগছে না, যাবো না। আবার দেখুন পক্ষান্তরে শরীর কিভাবে মনকে আমাদের প্রভাবিত করছে, যখন আমাদের শরীর সুঠাম, সাউন্ড বডি, আমার বিবেকানন্দ বলেছিলেন না, এটা নিয়ে অনেক ভুল ব্যাখ্যা এই জন্য হয়ে থাকে, যে বিবেকানন্দ বলেছেন ফুটবল খেলা ভালো কিন্তু গীতা পাঠ নয়, গীতা পাঠ নিষ্প্রয়োজন বলেনি, তাহলে ভক্তি যোগ রাজযোগ এগুলো তিনি গীতা থেকেই পাওয়া থেকে তিনি তিনি বলছেন শ্রেয় কেন, কারণ গীতার পুরো অর্থ বোঝার জন্য আপনি এখন যে কোনো ব্যক্তি, যে কোনো ছাত্র বা আমি বলি যে না এবার গীতা পাঠ করো, উপনিষদ পাঠ, সম্ভব পড়বে, এনার্জি আসবে, ইচ্ছে হবে, বুঝবে কিছু, বেশিরভাগই না। তাহলে আমাদের শরীর ঠিক নেই, আমাদের শরীর দেখা যাচ্ছে খুব স্থূল বা খুব জীর্ণ, শরীর দুর্বল বা কোনো জ্বর বা পেটের সমস্যা বা উফ সারাক্ষণ বিরক্তি, দেখবেন মন বসাতে পারছি না পড়াশোনা, সকলেই চায়, সকল ছাত্রছাত্রী চায় নিশ্চিত যে পড়ার মন বসাতে বা ভালো রেজাল্ট করতে, কিন্তু পারছে না, কেন শরীর সেখানে মনকে প্রভাবিত করেছে। শরীর যদি আবার ভালো হয় দেখবেন মনকেও কিন্তু টেনে আনা যায়। তাহলে এই শরীর এবং মন যেহেতু একই অপরের সঙ্গে এবং ইন্টারাকশন দুটো তত্ত্বই আমরা মানব, তাহলে আমরা শরীরকে কিন্তু অবশ্যই জোর দেব, তাহলে শরীর এবং মন আজকে এই দুটো বিষয়ে জোর দিয়ে কিছু দেখা হবে, কিছু শেখা হবে, যেগুলো হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল করা উচিত। ফিলোসফিটা এতদিন অব্দি থিওরিতেই ছিল, অনিরুদ্ধবাবু বলছিলেন যে এতদিন অব্দি, হ্যাঁ আমরাও দেখেছি আইসি পারে, এতদিন অব্দি অনেক থিওরি আলোচনা হয়েছে, ওয়েবিনার হয়েছে, প্র্যাকটিক্যালও হয়েছে কিছু কিছু, কিন্তু থিওরিতেও সীমাবদ্ধ থেকে যাচ্ছে। এই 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 যোগ দর্শনকে নিয়ে এত বেশি বাইরে চলে গেল, কিন্তু আমরা থিওরিতে থেকে যাচ্ছি। কিছু প্র্যাকটিক্যাল ছাড়া যোগের 90% বলা হয় প্র্যাকটিস, 10% বলা হয় থিওরি। থিওরিতে থাকবেই, কিন্তু প্র্যাকটিস না থাকলে তা বৃথা হয়ে যাবে, যেমন পাংখি পাংখি না হাস্তি দান্ত তেমনি হয়ে যাবে। তাহলে যোগের সঙ্গে যে ব্যায়ামের পার্থক্য গুলো ছিল বলেছিলাম শুরুতে, সেই বিষয়টা যাব, সেই বিষয়টা গিয়ে ধীরে ধীরে প্র্যাকটিক্যালে যাব, প্র্যাকটিক্যালেই যাওয়া হচ্ছে, এবং সেই বিষয়গুলো উল্লেখ করলেও যোগের আগে কি কি আমাদের প্রিকশন নেওয়া উচিত সেগুলো আমরা জানতে পারি। আমাদের যখন সব রয়েছে, আমরা হয়তো আপনারা সকলেই নেট খুললে অনেক কি কি যোগের, ঘাড়ের জন্য, বুকের জন্য, পেটের জন্য, চর্বি কমানোর জন্য সব পেয়ে যাবেন একদম নিশ্চিত। আমি সেসব বিষয়ে যাচ্ছি না, যাবো কিছুটা হয়তো বলবো, কিন্তু যেটা পাওয়া যাবে না, যেটা যোগ দর্শন বলে যোগটা পার্থক্য, সেটা হচ্ছে
যে এই যোগাসনের পূর্বে বা প্রাণায়ামের পূর্বে যে প্রিকশন গুলো রয়েছে, এই যে স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য, এই কথাটা কিন্তু ব্যায়াম বা নেটে সহজে আপনি পাবেন না কিছু বই পুস্তক ছাড়া। যেমন আপনি কি যখন তখন আসন করতে বসবেন বা প্রাণায়াম করতে বসবেন বা ধ্যানে বসবেন স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য? সম্ভব নয়। যদিও বসেন আপনার, কিন্তু সম্ভব আপনার করা হয়ে উঠবে না। তাহলে তার কি কিছু প্রিকশন রয়েছে, কি কি আমরা কম বেশি জানি? যে হ্যাঁ, ভরা পেটে আসন বা প্রাণায়াম করা দেহেও না উচিত নয়। মোটামুটি 4 ঘন্টা ভারী খাওয়ার পর, 2 ঘন্টা টিফিনের পর, বা আধ ঘন্টা যে কোনো লিকুইড বা জল পানের পর, এটা জানি। বা হয়তো আসনের পর আধ ঘন্টা আগে কিছু খেতে নেই, কেননা 8 ঘন্টার মধ্যে যদি আবার কিছু খেয়েই নেই, তাহলে ওই খাওয়ারটা শরীর কি করে, যতটা ক্ষয় করলো ক্যালোরি তার চেয়ে বেশি শরীর ওই খাওয়ার থেকে পুরোটা সম্পৃক্ত করে, কারণ শরীরে একটা ডিমান্ড আসে। আর 8 ঘন্টা যদি আমরা বিরাম রাখি, তাহলে শরীরের আমাদের সঞ্চিত যে গ্লুকোজ রয়েছে সেখান থেকে নেয়। এইসব আমরা মোটামুটি জানি, তাহলে পাবে। কিন্তু আমি কি স্নান করে নেব? আমার কি শৌচতার প্রয়োজন রয়েছে, শুচি পরিষ্কার রয়েছে, নাকি যখন তখন যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে যে কোনো গন্ধ যে কোনো ওডর রয়েছে সেখানে বসে গেলাম, ঘর্মাক্ত অবস্থায় বসে গেলাম? না, এই যোগের সঙ্গে যে ব্যায়ামের পার্থক্য তা এখন আপনারা ভালো আরো বুঝতে পারবেন অষ্টযোগাঙ্গতে। অষ্টযোগাঙ্গে বলছে বলছে যোম নিয়ম আসন, যোম নিয়ম আসন, যোম নিয়ম আসন। তারপরে কি আছে আরো রয়েছে, আমরা যোম নিয়ম আসনে যাই, তারপরে তাছাড়া রয়েছে ধারণা ধ্যান সমাধি রয়েছে, আরো টোটাল 8টা পার্ট রয়েছে, আমরা যাব এক এক করে যাই। যোম কি রয়েছে? অহিংসা সত্যস্র ব্রহ্মচর্য অপরিগ্রহ, শ্লোকে যাচ্ছি না, এটা খুব সহজ, 5টা নাম রয়েছে, হচ্ছে অহিংসা সত্য অস্ত্র ব্রহ্মচর্য অপরিগ্রহ। এগুলো এগুলো হয়তো বইতে পাবেন বা ফিলোসফি ছাত্রছাত্রী বা তারপরে জানেন, তবু আসনের ক্ষেত্রে কি প্রভাব ফেলে কি দরকার দেখো সেটা যাচ্ছি, বা স্ট্রেসের ক্ষেত্রে স্ট্রেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে। ধরে নিন আপনি আমাদের হিংসা 3 রকম, শুধু নিরামিষ খেলেই যে কেউ একজন অহিংসপন্থী তা ভাবা যায় না, তা ভাবা ভুল। যদি কেউ শারীরিক ভাবে আশা করেও যদি মানসিক ভাবে কারো সম্বন্ধে হিংসা মনে মধ্যে রাখেন, তাহলে কিন্তু তার মনে স্ট্রেসের জন্ম নেবে, এটা একটা স্ট্রেসর বলা হচ্ছে। যদি আমি খারাপ চিন্তা করছি বা কটু ভাষা বলছি, খারাপ কথা বলছি, বাক্যের দ্বারা হিংসা করছি, এটা এটা স্ট্রেসর, এটা আপনার স্ট্রেসর। তাহলে আমি কালো মনো বাঁচিয়ে আমি 3টেতেই কোন রকম হিংসা করব না, অহিংসা সম্ভব, কারণ এটা আবার যত সম্ভব বলা প্রয়োজন ছিল, কারণ আমরা পুরোপুরি ভাবে অহিংসা সম্ভব নয় খাদ্যাভ্যাস। তাহলে এই অহিংসা যদি না থাকে, কি কি সমস্যা হবে দেখুন, আপনার মনে বা আমাদের কারো মনে ধরে নিন সবসময় কারো সম্বন্ধে খারাপ চিন্তা, তাহলে স্ট্রেসের জন্ম নেবে। এই চিন্তা নিয়ে আমি যদি আসন করতে যাই, আই উইল জাস্ট কোলাপস, আমি পড়ে যাবো, শীর্ষাসন বা সর্বাঙ্গাসন জাতীয় কিছু অ্যাডভান্স আসন করতে গেলে মনে এইসব চিন্তা নিয়ে করতে গেলে আপনি, তাহলে আপনাকে আপনার মননের অহিংস হতে হবে, তাহলে অহিংসার ভূমিকা রয়েছে। তাছাড়াও রয়েছে বলা হয় যোগাভ্যাসের ক্ষেত্রে যে খাদ্যাভ্যাসও যদি কিছুটা কি হয় মানে ভেজিটেরিয়ান হয় খাদ্যাভ্যাস, তাহলে আমাদের যোগের ক্ষেত্রে প্রভাব খুব ভালো প্রভাব ফেলে। এটা এটা একটা কথার কথা, অহিংসা সত্য সত্য কথা, মিথ্যা যদি আমি অকারণে যদি মিথ্যা করি অবশ্যই সত্যটা বলা উচিত, সত্যম বলো প্রিয়ম সত্যম বলো, আবার অপ্রিয় সত্যম ন বলা, তাহলে কারণ অপ্রিয় সত্য আবার হিংসা হয়ে যেতে পারে। তাহলে আমি অকারণে মিথ্যে বলবো, কারণ একটা মিথ্যা আর এক মিথ্যের জন্ম দেবে, কি করে স্ট্রেসের কম দেখুন বারবার, একটা সহজ বিষয় স্ট্রেস, কোন রকম স্ট্রেসের জন্য আপনার বিজ্ঞান জানা বলছে। আপনি আমাদের একটা মিথ্যা বলার জন্য একটা সুপার হচ্ছে না, একটা মিথ্যে বলার জন্য আরেকটা মিথ্যা, সেই মিথ্যে টাকার জন্য আরেকটা মিথ্যা, সেই মিথ্যে টাকার জন্য আরেকটা মিথ্যে, কি হবে আলটিমেটলি লিডিং টু আস হচ্ছে স্ট্রেস। তাহলে অহিংসা সত্য অস্ত্রে চুরি করা, তারপরে অহিংসা সত্য অস্ত্র ব্রহ্মচর্য অপরিগ্রহ, ব্রহ্মচর্য অ্যাস্টিনেশন, এটা হচ্ছে কি এটা বিতর্কিত, এটা একটা এখন বিতর্কিত বিষয়, তবে এটা মোটামুটি ভাবে আলোচনা করা যেতে পারে এটা অন্য এক সময়। অপরিগ্রহ, প্রয়োজনের অতিরিক্ত দ্রব্য গ্রহণ না করা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে নন টেকিং বা নন অ্যাকসেপ্টেন্স,
আমরা দেখবেন যে আমাদের মন, আমাদের মন কখনো পরিপূর্ণ হয় না, বিশেষ করে যদি বিনামূল্যে বা ফ্রিতে পেতে চাই, উপহার পেতে চাই, সেটা হয়তো দরকার নেই, তবু আমরা পেতে চাই, মানে আরো নেই, কিন্তু অপরিগ্রহে বলছে প্রয়োজনের অতিরিক্ত দ্রব্য, এটা আমার ওটা আমার, যত এই পজিটিভনেস আসবে নন পজিশনের দরকার, যত আমার আমার এটা নিয়ে যাবো ওটা নিতে হবে, যত পজিটিভ করবো তত কিন্তু আমাদের এইসবে মন হচ্ছে আমাদের চঞ্চল। তাহলে জম গেল নিয়ম, নিয়ম তো আসনের জন্য খুব ইম্পর্টেন্ট, আমরা না জেনে এসব হয়তো অনুসরণ করি কিন্তু নিয়মের গুলো আমরা কম বেশি অনুসরণ করি। কি বলছে, শৌচ সন্তস্ত সাধা ঈশ্বর পরিধান, শৌচ, শৌচ মানে শৌচাগার বলা হয়, খুব সহজ বিষয়, অর্থাৎ মলমূত্র ত্যাগের স্থান বা যেখানে স্নানাদি হয়। বলা হচ্ছে যে আসনের সঠিক সময়টা হচ্ছে সকাল এবং সন্ধ্যায়, বা সবচেয়ে ভালো হয় সূর্য পূর্বে, কেননা সেই সময় যেমন আমাদের পরিবেশ দূষণ মুক্ত থাকছে, আমাদের হিট মানে গরমের যে হিটটা সেটাও থাকছে না। এই সময় উঠে আমরা যদি স্নান স্নানাদি সেরে যদি আমরা আসন করি, তারপরে আবার ঘর্মাক্ত ঘর্মাক্ত হয়ে যাবো হয়তো আসন করতে গিয়ে, যদি আবার স্নান করি, তাহলে আমাদের যে উপরে এপিডার্মিস স্তর এবং স্কিনের যে উপরে স্তর লোমকূপ, এগুলো সাইন্টিফিকলি যেমন পরিষ্কার তো হবেই, এবং এর সঙ্গে মনের মনের ব্যাপার রয়েছে, সূচিতা হচ্ছে দু রকম রয়েছে, অর্থাৎ শৌচ একটা মনের, একটা হচ্ছে বাইরে, একটা অন্ত, একটা বাহ্য। বাহ্য শৌচতার কিন্তু বহুত প্রয়োজন রয়েছে, বাইরের পরিষ্কার থাকাটা নিছক সৌন্দর্য বা সাজার জন্য নয়, আমরা যদি বাইরে পরিষ্কার না থাকি আমাদের মন কিন্তু পরিষ্কার থাকে। কেমন করে, আমরা যদি একটা গন্ধপূর্ণ দুর্গন্ধপূর্ণ জায়গায় গাদেও তেমন একটা গন্ধ দিতে হবে, আমরা পূজা পার্বণের সময় আমরা পরিষ্কার হয়ে যাই, বলা হয় যারা ঈশ্বরের ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বর রিলিজিয়াস ব্যক্তি, তারা বলেন যে ঈশ্বর গ্রহণ করেন না, কারণ এই বডিটা হচ্ছে আমাদের বোর্ড অফ গড, আমাদের এই বডিটা হচ্ছে ঈশ্বরের একটা স্থান। যাই হোক, তাহলে আমাদের যখন মন দেখবেন বাইরে সুন্দর খুব সে সাজিয়েছি, অবশ্যই মনকে উৎফুল্ল রাখতে হবে, একটা আসন রয়েছে হাস্যাসন পরে যাবো, খুব মজার, মানে হাসি একটা আসন, খুব স্থূল ব্যক্তি ডাক্তার এটা করতে বলেন, এলোপ্যাথিক ডাক্তার, যখন আমি খুব খুশি থাকবো, সাজবো, গন্ধ একটু পারফিউম দেবো, দেবো, দেখবেন মনটা আমাদের কিন্তু আনন্দ আসবে, ডোপামিন কম পজিটিভ আসবে, কিন্তু আমি যখন সাজবো না, নিজেকে ঠিকঠাক রাখবো না, কিন্তু মনে উৎফুল্ল আসবে না, দেখবেন তাই যারা ফিটফাট থাকে সেই ব্যক্তিরাও কিন্তু খুব সুন্দর। তাহলে শৌচটা বাইরের প্রয়োজন রয়েছে, আর বাদ আর অন্তঃশৌচ কি, অন্তঃশৌচ কিন্তু জন্য আমাদের ধ্যান প্রাণায়াম প্রভৃতি, অর্থাৎ বাহ্য শৌচের কিন্তু প্রয়োজন। তারপরে কি, শৌচের পর সন্তোষ, এই যে আমাদের এইটা হচ্ছে স্যাটিসফ্যাকশন কন্টেন্ট, আমরা হচ্ছে এখন বড় সন্তোষের অভাবে, প্রত্যেক কম বেশি প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো সময় সন্তোষের অভাবে, এটাই হচ্ছে স্ট্রেসের আসল কারণ। আত্মসন্তুষ্টি হচ্ছে বড় সমস্যা, যেটুকু রয়েছে সেটুকু আমরা সন্তুষ্ট হতে পারি না, মনে হয় আরো দরকার ছিল, আরেকটু হলে ভালো ছিল, আরেকটু হলে ভালো ছিল, এটা তানহার কারণে হয় বুদ্ধ দর্শনের মধ্যে তৃষ্ণা। আমরা যখন আমাদের যতটুকু আছে ততটুকু আমরা সন্তুষ্ট থাকব, আমরা অনেক সমস্যা দেখে থাকি, যে আমাদের তো আমরা যে চিন্তা করি, আমাদের তো অনেকে অনেক কিছু রয়েছে, অনেকের তো হাত পাওয়ার দিনে, তাহলে এই সম্পত্তি আমরা ভাবি না, এই ক্ষেত্রে নিচের দিক তাকানো উচিত, বলেন তো মা বাবা বা গুণীজনীরা যে ওপরের দিক তাকানো উচিত, এই ক্ষেত্রে নিচের দিকে মানে যাদের নেই তাদের দিকে তাকানো, তাহলে কিন্তু আমাদের সন্তোষ আছে, কারণ আমরা তো কখনোই লড়াই করে উঠতে পারবো না, আমরা ভাবি টাকা বাঁচিয়ে ব্যাংক ব্যালেন্স করবো দরকার, কিন্তু যদি ভাবি আরো জমাবো, এই জমানোটা কিন্তু বিশ্বের নিয়ে আম্বানি হতে পারবো না, আরো অধিক বড় তাহলে আমি কেন অযথা এই পিছনে, শুধু অর্থ নাই, যে কোনো বিষয় ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও একটা মোবাইল পর একটা মোবাইল বা বিষয়ে চিন্তা, তাহলে আমি সন্তুষ্ট থাকবো আমার যতটুকু আছে, এইটা স্ট্রেসের ক্ষেত্রে কি হবে, এই যত আমি পাবো না, আমি চাইবো এবং পাবো না, তখনই কিন্তু আমার স্ট্রেসের জন্ম, সেই শেষে ডিপ্রেশন এবং ডিস্ট্রেসে পড়লে যতটুকু আছে ততটুকু সন্তুষ্টি, আর এই সন্তুষ্টি না থাকলে আমি আসন করতে পারবো চিত্ত না হলে কখনো আসন, এগুলো হচ্ছে ফাউন্ডেশন। আমরা থিওরিটিক্যাল পার্টি শেষের দিকে আসছি, প্র্যাকটিক্যাল পার্টি যাবো, শৌচ সন্তোষ তপ, তপটা কি,
আছে, বলা হয় তপস্যা ছাত্র ছাত্রীদের পড়াশোনা, যারা যোগী তাদের যোগাভ্যাস, যারা পাঠদান করেন অধ্যাপকরা রয়েছেন শিক্ষকরা তাদের পাঠদান, যার যেটা কাজ যিনি আমাদের রিক্সা চালিয়ে নিয়ে যান সেটাই তার কর্ম, কর্মই তার তপস্যা। যোগ দর্শনে কি বলতে হচ্ছে, শীত গ্রীষ্ম সহ্য করার ক্ষমতা, মানে ঠান্ডা গরম সহ্য করার ক্ষমতা আমরা পারি না, যার জন্য আমাদের হয়তো এয়ার কুলার এসি নামক আরো কিছু হয়তো দরকার হয় বলে নেই, সেই সবের বিষয়ে যাব না, বিতর্কে যাব না, কিন্তু আমরা পারি না, আমাদের শরীরে কষ্টক্ষম নেই। যোগ দর্শনে বলছে এইভাবে শরীরে কষ্টক্ষম করে তোলা, কষ্ট করে তোলা শরীরের তপস্যা। আমরা তপস্যা বলতে কি বুঝি, ঋষি মনীষী এক পা দাঁড়িয়ে রয়েছেন, বৃক্ষাসনে রয়েছেন, হাত উপরের দিকে রয়েছে, দেবতার ভজনা করছেন, বৃষ্টি পড়ছে ওর মধ্যেই রয়েছে। আমরা গৌতম বুদ্ধের জানি, গৌতম বুদ্ধের মাথায় যে চুলের মতো জটের মতো দেখি তা কিন্তু আসলে জট বা চুল নয়, সে সময় তার মাথায় কিছুই ছিল না, অর্থাৎ ব্যাল ছিলেন, মাথায় কিছু চুল ছিল না। আমরা জানি তার মাথাকে রক্ষা করার জন্য কি করেছিল, শামুক ঝিনুকগুলো এসে কিন্তু তার মাথাকে আবৃত করে দিয়েছিল, সেগুলোই এটা জানা যায় অনেক জায়গায়, সেটাই আমাদের মা ওই গৌতম এরকম ধ্যানী যোগী গৌতম বুদ্ধ অবশ্যই তিনি তার মাথায় ওরকম আকার নেয়। তাহলে শীত গ্রীষ্ম এইসব সহ্য করার ক্ষমতা, অল্পতে আমরা অস্থির হয়ে পড়ি, একটু গরমে উফ, একটু ঠান্ডাতেও আমরা পাচ্ছি। যারা যোগী বা যোগাভ্যাস তারা অল্প শীত গরমে কিন্তু তাদের বিচলিত হয় দেখবেন তারা, এবং কিছু প্রাণায়াম রয়েছে, শীতল প্রাণায়াম যেমন রয়েছে, কিছু প্রাণায়াম রয়েছে শরীরকে আমাদের শীতল করে, কিছু প্রাণায়াম রয়েছে শীতকালে আমরা শরীর উষ্ণকালে মুদ্রা রয়েছে, যোগে অনেক অংশ রয়েছে। তাহলে গেল কি তপ, গেল সাধ্যায়, মানে হচ্ছে পুস্তক পাঠ, এসব থিওরি বিষয়ে যাচ্ছি না, ঈশ্বর প্রণিধানই মানে ঈশ্বরের মনোনিবেশ, সেটা ধ্যান বা মেডিটেশনের জন্য দরকার, ঈশ্বরের প্রতি মনোনিবেশ করা, মানে যারা ঈশ্বর বিশ্বাসী তারা করবেন, যারা নন তারা করলো অন্য কিছুতে করবে। এই ছিল আমাদের থিওরি পার্ট, এই এই অংশ, এই অংশগুলোর জন্য, এই আলোচনার জন্য কিন্তু আমাদের চোখ ব্যায়ামের থেকে বা অনুশীলন মানে যে কোনো জিম বা শরীরচর্চা থেকে, এটাই হচ্ছে আমাদের যোগের আহ, এগুলোর জন্য যোগ কিন্তু আলাদা, এগুলো কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না, এগুলো অন্য সাহিত্য মানে অন্য কোথাও বলতে শরীর চর্চায় পাবেন না, এগুলো কিন্তু আমাদের যোগাসন বলে, প্রাণায়ামে বলে, এই যোগাসন প্রাণায়ামকে এক যোগে, এই আমাদের ভারতীয় শাস্ত্রে যোগাসন প্রাণায়ামে কিন্তু স্ট্রেস ম্যানেজমেন্টের ব্যাপার আছে, একটা ভূমিকা রয়েছে। ওষুধ আপনি ওষুধে আপনার কিন্তু দীর্ঘস্থায়ী হবে না বা ওষুধে হবে, যারা সাইকোলজি তার নিজেরাও বলেন যে এই ক্ষেত্রে আসনের ভূমিকা অনেক, এবং আসনের ক্ষেত্রে যেটা সেটা দীর্ঘস্থায়ী। তবে একটা কথা আপনাকে পূর্বেও বলি, আমি এমন কোনো চ্যালেঞ্জ বা দাবি রাখছি না, ক্যান্সার বা কিছু রোগ এরকম হয়েছে, যোগ হচ্ছে একটা প্রিকশন, একটা হচ্ছে প্রোটেক্টিভ, একটা শিল, যেমন কোভিশিল্ডের শিল মানে একটা ঢাল, তেমনি হচ্ছে যোগ হচ্ছে শিল, শরীরকে একটা শিল দেয়, শরীরকে একটা শিল্ড দেয়। আপনি যদি যোগাভ্যাসে অত থাকেন তাহলে আপনার সেই রোগটা আসবে, আমরা জানি প্রিভেনশন, তারপরে তো না হওয়ার কথা, তাতে কিছু রোগ হয়তো যোগ পোষণ দেয়, কিন্তু তেমন কোনো দাবিতে যাচ্ছি না, এবং কখনোই এটা আগেই বলে রাখছি, কখনোই বলছি না যোগাভ্যাসে সবকিছু, বা কখনোই বলছি না লোপেথি বা অন্যান্য চিকিৎসার কোনো প্রয়োজন নেই, সবকিছুই আমাদের প্রয়োজন। এবার প্র্যাকটিক্যাল সেশনে ধীরে ধীরে যাবো, প্র্যাকটিক্যাল সেশনে যাওয়ার আগে একটু আপনাদের কয়েকটি বিষয় বলে দেবো, যোগ প্রাণায়ামের ক্ষেত্রে আমাদের কি কি করা উচিত, আমরা যেগুলো শুনলাম সেগুলো বাদ, পোশাক আশাক ঢিলে ঢালা হবে, আমাদের আমরা যে জায়গায় করবো অবশ্যই উন্মুক্ত হাওয়া তা শূন্য হবে, যদি যে যোগ অ্যাট হোম এবং সময়টা যেহেতু ঘরে করা তাই নিজ ঘরে করছি, চেষ্টা করবেন ছাদে করা সকাল 10 মিনিট করা। যারা ভাবছেন যে সকালে করতে পারছি না তাদের আর কিচ্ছু হবে না, তাদের যোগ হলো না, তাহলে তারা ভুল করছে, সন্ধ্যায় করি আমি, একটা সময় সন্ধ্যায় যখন আমি অনেক দেরিতে আসতাম থেকে ফিরে, কেন করতাম, সকালে আমাকে বা সকালে কোনো কারণে আমি উঠতে পারতাম না, আমি কিন্তু তখন সন্ধ্যায় করতাম, হয়তো অনেকে সকালে উঠতে পারছেন না, যারা গৃহিণী রয়েছেন সকলের ক্ষেত্রে তুমি এক নয় বলে দিলি খালাস হয়ে গেল না, যদি আমি বলিলাম না 4টায় উঠতে হবে, কিন্তু আপনার বাচ্চাকে আপনার বাস ঘর সামলে আপনাকে ছুটে থাকা হবে, আপনি কিছু করার নেই, আপনি 10টার সময় হয়তো কর্মক্ষেত্র থেকে গেলেন, তাহলে কি তাদের ক্ষেত্রে নয়, তাদের আপনি নির্দিষ্ট সময় ঘুমুন, নির্দিষ্ট পরিমাণ ঘুমুন, না ঘুম সাউন্ড স্লিপ না হলে কখনই সম্ভব না, কম করে 8 ঘন্টা না হলেও 7 ঘন্টা যদি সাউন্ড
কি পায় ভালো ঘুম হয়, তাহলে সকালে উঠে প্রাতঃ কিন্তু সেরে তারপরে আপনি করুন। যদি সেটা 9টা বেজে যায়, 10টা বেজে যায়, তাহলে আর প্রয়োজন নেই, আপনি জলযোগ সারুন। কেননা দীর্ঘক্ষণ অনাহারে থাকা কিন্তু অনেক আমাদের যোগের কি প্রয়োজন, কি জন্য আপনারা আজ যোগ করতে চাইছেন? হয়তো কোনো পেট কমানোর জন্য, কোনো রোগ কমানোর জন্য, এগুলো যাতে না হয় সেগুলো লক্ষ্য করলে আমার হয়ে গেল। লাইফস্টাইলটা খুব ইম্পর্টেন্ট। তাহলে আমি খুব তাড়াতাড়ি ঘুমোতে যাওয়ার চেষ্টা করব, সম্ভব না হলে, যদি সম্ভব না তাহলে আমি দেরিতেই করবো, দেরিতেই ঘুমোবো, কোনো ব্যাপার আমি দেরিতেই উঠবো, তাহলে সকালে করবো, কিন্তু সময় মতো খেয়ে নেবো। কারণ দীর্ঘক্ষণ না থাকা আমরা জানি পিত্তের দোষের কারণ, তাহলে আমি খেয়ে নেবো, তাহলে আমি সন্ধ্যায় করবো। সন্ধ্যায় থাকার সুফল দেখুন, সকালে সন্ধ্যায় ব্যায়াম করার সুফল আর সন্ধ্যায় সকালে করার সুফল। সকালে ব্যায়াম করতে গেলে আমাদের স্ট্রেচিং সকালে, কারণ আমাদের দীর্ঘ 7-8 ঘন্টা ঘুমানোর পর শরীরে একটা ফ্লেক্সিবিলিটিটা নষ্ট হয়ে যায়। এখন বা সন্ধ্যায় যখন ব্যায়াম করতে যাবেন, দেখবেন শরীরটাকে আপনি ইচ্ছা মতন ফোর বেন্ড ব্যাক বেন্ড করতে পারবেন, দেখাতে পারবেন। সকালে করতে গিয়ে উফ একটা ব্যথা আছে দেখতেই পাচ্ছেন, তাহলে আপনাকে স্ট্রেচিং করতে হবে কম করে 15 থেকে 20 মিনিট, ভালো হয় 8 ঘন্টা স্ট্রেচিং, ধ্যান একটু সময় নিয়ে করা, ধীরে ধীরে শুরু করা, তারপরে আসন করতে হবে। কিন্তু তাহলে সকালে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তারপরে রোদ উঠে একটু অস্বস্তি হবে, তারপরে সন্ধ্যায় করুন। সন্ধ্যাতেও ধীরে ধীরে সূর্য অস্ত যায়, তোমার পরিবেশটা ঠান্ডা হয়, ছাদে করুন, অন্ধকার থাকে, ভালোভাবে আগে জ্বালিয়ে করুন, উন্মুক্ত পরিবেশ হচ্ছেন, তা না হলে ঘরেই করুন, ছাদ না থাকলে ফ্ল্যাটে থাকছে না ঘরেই করুন, জানালা খোলার উপায় না থাকে ঘর বন্ধ করেই করুন, তবুও করুন, সন্ধ্যায় করুন। সন্ধ্যায় করা দেখবেন আরো আপনার ভালো করতে পারবেন, খুব শীঘ্রই করতে পারবেন। মলমূত্র ত্যাগ করে, যদি মলমূত্র বেগ থাকে, কখনোই মলমূত্র বেগ ধারণ করবে, এটা খুব ভালো হচ্ছে, ক্ষতি বেশি। যদি আপনার পূর্বে ত্যাগ করা থাকে ত্যাগ করে নিন, যদি না থাকে, যদি করতে করতে আপনার বেগ আসে, তাহলে অবশ্যই ত্যাগ করুন। কেননা এটা কিন্তু আমাদের শরীরে কিন্তু টক্সিফিকেশন হয়, আর আমাদের যোগাসন মানে ডিটক্সিফিকেশন, মানে আমাদের শরীর থেকে টক্সিক বের করা, তাহলে এটা লক্ষ্য রাখতে হবে। আমরা ব্যায়ামের পূর্বে শুধুমাত্র 15 মিনিট পূর্বে জল নেবো, 1 গ্লাস, শীতকালে ঈষৎ উষ্ণ জল নেব, গরমকালে ঠান্ডা জল, আর ব্যায়ামের পরেও 5 মিনিট জল নেবো, 8 ঘন্টা একটা খাট বা চৌকি সবচেয়ে ভালো হয় মেঝেতে করা, তার উপর একটা যোগা ম্যাট দিয়ে করা ভালো, খাটেও করতে পারেন, আমি যখন যেমন আছি খাটেই করছি, তাই সবই সম্ভব, যোগা অ্যাট হোম, যোগা উইথ ফ্যামিলি। এখন আমরা প্র্যাকটিক্যাল সেশনে যাচ্ছি। আমাদের কোভিড এর জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যেটা সকলে করতে পারে, দেখুন আসনে কিছু বিধি নিয়েছে, আছে যদি আসলে সময় বলবো এটা এর ক্ষেত্রে করণীয় নয়, এটা এর ক্ষেত্রে করণীয় নয়, কিন্তু প্রাণায়ামের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো নেই, কিছু বিধি নির্দেশ আছে, যেমন জোরও প্রাণায়াম অনেকগুলো রয়েছে, মূলত 4টি প্রাণায়াম 4টি, একটা হচ্ছে কপালভাতি, তারপরে অনুলোম, তারপরে হচ্ছে ভস্ত্রিকা, তারপরে ভ্রামরী, এই প্রাণায়াম গুলো আমরা যাব। এখন ডাক্তারি পরিভাষায় সেটাকে বলছে ব্রিদিং, পক্ষান্তরে মেনে নিয়েও তারা বলছেন নাম, যাই হোক তাও বলছেন, তবুও বলছেন, এবং প্রণিং সেটাও আমাদের রয়েছে। কপালভাতি কি করতে হবে, আমাদের যখন ব্যায়াম করবো আমরা একটু আমি বসার আর বসার এভাবে বসেছি, লক্ষ্য করে দেখুন, এটাকে বলা ধ্যানাসন বা সিদ্ধাসন, ধ্যানাসন বা সিদ্ধাসন। আর বসাটা অনেক রকম আছে, সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে পদ্মাসন বা পদ্মাসন, এইভাবে বসা। কিন্তু এইভাবে বসে আপনি হয়তো দীর্ঘ করতে পারবেন না, বা যারা বিগিনার তাদের ক্ষেত্রে সম্ভব নয়, বা যাদের হাঁটুর ব্যথা রয়েছে তারা কখনো পদ্মাসন করতে যাবেন না, কারণ দীর্ঘক্ষণ তারা এই আসনেও বসবে, কারণ তারা ব্যতি রেখে এবং সকলের জন্য সবচেয়ে ভালো হচ্ছে সিদ্ধাসন বা ধ্যান। আর যেটা আমরা স্বাভাবিকভাবে বসে থাকি, যেটা যেভাবে বসে থাকি, এটা হচ্ছে সুখমাসন, সুখ সুখ দেয় আমাদের, এটাতে বসবেন না, এটাতে আমাদের সিদ্ধি আমাদের ব্যায়ামের সিদ্ধি লাভ হয়। তাহলে আমরা এইভাবে বসবো, হাতটাকে আমরা এই মুদ্রায় রাখবো, এটাকে বলা হয় জ্ঞান মুদ্রা বা ধ্যান। ধ্যানের সময় এরকম হাত থাকে, প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হতে পারে, আপনার ধরে নিয়ে চেষ্টা করবেন, এরকম হয়তো হবে, তবু সিদ্ধা পায়ে সোজা থাকবে। একবার রামকৃষ্ণ মঠে একটা যোগা ওয়ার্কশপে স্বামীজি দেখবে রামকৃষ্ণ মিশনে, তারা যদি কোনো তেমন স্বামীজি
স্বামীজিকে বলছে সোজা হয়ে বসুন, উত্তিষ্ঠ মানে সোজা হয়ে, সোজা হয়ে বসলে কেন কি বলেছেন বলে বিবেকানন্দ নাকি বলতে, সোজা হয়ে বসলে আমাদের সুবুদ্ধির আগমন, আর যখন আমরা আপসে বসি অনেক সময় বলে গালে হাত দিয়ে বসতে চিন্তা করে এরকম করতে নেই, এটার পেছনে কারণ রয়েছে, গালে হাত দিয়ে করা মানে আমি কোথাও ভারি আমার মন কনসেন্ট্রেশন নেই, তাহলে আমরা কি করব আমরা যখন আসন করব আমরা আমাদের চিন্তা সোজা রাখবো, আমরা এই ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রায় রাখবো, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। কপালভাতি শব্দের অর্থ হচ্ছে কপাল মানে করোটি অর্থাৎ ভিতরে যে খুলি, ভাতি মানে তার উদ্দীপ্ত হওয়া মানে নোদাইতে মানে সেটা আরো শ্রীবৃদ্ধি করা। আমরা এই আসনে আমাদের হবে আমাদের মুখমণ্ডল থেকে শুরু করে আমাদের পেট চর্বি কমা থেকে শুরু করে আমাদের ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, এইটাতে আমাদের কি হবে পেটটাকে ভেতরে দিলে বারবার ঢোকাতে হবে, এবং এই পেট যখন ভেতরের দিকে একটা ধাক্কা মারবে স্পাইনে আর সে সময় শ্বাস ছাড়বো এরকম। কামারের কাছে থাকবেন, থাকবে দেখবেন ওই কামার বা কুমোরের কাছে ওই যখন পেটায় একটা হাঁপড়ের মতো থাকে এরকম চুপ সে যায় আবার খুলে, আমাদের হৃৎপিণ্ড যেমন ব্লাড সার্কুলেশন করে আমাদের শিরা ধমনী দিয়ে শুদ্ধ বিশুদ্ধ যে রক্ত সার্কুলেশন কি করছে একবার সংকোচন একবার প্রসার, পেটটাকে আমরা কি করছি পেটটাকে পেছনে ধাক্কা মারছি, কপাল ভাতিতে কি করবো পেটটাকে পেছনে ধাক্কা মারছি স্পাইনে একটা জোর ধাক্কা দেবে পেটটা অবশ্যই ভেতরে ঢুকবে। এটাকে ভেতরে ঢুকাবো আর শ্বাস কিন্তু ছাড়বো, ছাড়ার দিকে ধ্যান দেব আমি কিন্তু শ্বাসটা নেওয়ার দিকে ধ্যান দেবো না, শ্বাসটা অটোমেটিক্যালি নিয়ে নেবে, শ্বাস নিয়ে আমাদের ভাবতে হবে না, সেই শ্বাস কিন্তু আমাদের আশান্ত পর্যাপ্ত নিয়ে নেবে, ছাড়ার দিকে শুধু ধ্যান দেবো, শুধু এক্সহেলের দিকে নজর দেবো ইনহেলের। এই প্রাণায়ামে এটা যে গতিতে করছি 2 সেকেন্ডে একবার সেটা হচ্ছে নিম্ন গতি, এটা সকলেই করতে পারবেন যে কোনো রোগ নির্বিশেষে, কোমরে ব্যথা হোক কাঁধে ব্যথা হোক আপনার স্লিপ ডিস্ক থাকুক সার্ভাইকাল স্পন্ডিলাইটিস থাকুক হাই ব্লাড প্রেশার থাকুক, কিন্তু এইটারই দুটো ফর্ম আরো দুটো ফর্ম রয়েছে একটা মধ্যগতি আর কিছু উচ্চগতি, সে দুটো কিন্তু সকলের জন্য নয়। মধ্যগতিতে কি মধ্যগতিতে এটা 1 সেকেন্ড একবার মানে 7 মিনিটে 60 বার, এটা কিন্তু একটু বেশি গতি হলো যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তারা কিন্তু এই করতে বা যারা বিগিনার শুরু করছেন তারা করবেন না, এটা হচ্ছে সকল সাধারণ বা সুস্থ ব্যক্তিদের জন্য এটা এটা তারা নিম্ন গতিতে না না করে মধ্যগতিতে করলে সবচেয়ে ফলদায়ী হবে 7 সেকেন্ডে। আর যারা অ্যাডভান্স যারা অনেকদিন ধরে করছেন বা শিখে গেছেন সুস্থ হয়েছেন অনেকদিন পড়া পর শিখে উঠছেন আর উচ্চ গতিতে করলেন 2 সেকেন্ডে। এটা কিন্তু ভিতরে ঢুকবে আমি একটু দেখিয়েছি, এরকম এটা কিন্তু ভিতরে ঢুকে যাবে প্রত্যেকবার, আরেকবার লক্ষ্য করুন এই পেটটা ঢুকার একটা উপায় রয়েছে, শুরুতে হয়তো এতটা ঢুকবে না আমাদের হয়তো পেটটা একটু স্থূল বা চলছে তবে ধীরে ধীরে হবে অসম্ভব কিছু নয়, পারবেন না ব্যায়াম করার পজিটিভিটি রাখবেন, স্ট্রেস ম্যানেজমেন্টের যে আসন করছি মাথায় রাখতে হবে সব স্ট্রেস ম্যানেজমেন্ট, শরীর কোন শ্রীবৃদ্ধি মানে শরীরকে সুধাম সুধাম এসবের জন্য নয় যদি তাতেও ফল পাবে, আমরা কিন্তু কি করব যে এখন আর এই প্রাণায়ামগুলো করবো আমার কিন্তু হচ্ছে আমার হচ্ছে আমার হচ্ছে আমার হবে আমি পারবো এই ভাবনা মাথায় রাখতে হবে। তাহলে এইটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ রয়েছে ইনসুলিন যারা নেন বা ডায়াবেটিস তাদের ক্ষেত্রে খুব উপকারী, আমাদের প্যানক্রিয়াস যে বিটা সেল থেকে ইনসুলিনের খরচ যার অভাবে আমাদের ডায়াবেটিস যার কারণে
সেটাও কিন্তু আমাদের এই প্রাণায়াম, বিশেষ কপালভাতি বা আরো কিছু পিছনে ঢুকে যাওয়া যে ব্যায়ামগুলো সেগুলোতে আমরা এইটার ক্ষেত্রে আমাদের যোগ শাস্ত্রে তিনটে বোধ রয়েছে, মূলত চারটি, তিনটে মিলে একটা হচ্ছে মহাবল, একটা হচ্ছে উদীয়মান, একটা জল, একটা মূলাধার, একটা হচ্ছে জলাধার। এই পেট ভেতরে ঢোকা, এটাকে বলা হচ্ছে মূলাধার বন্ধ। বন্ধ মানে আটকে দেওয়া, শ্বাস বায়ুটাকে আমি আটকে দিয়েছিলাম, স্থিতি, এটাকে বলা হয় বন্ধ, যোগ পরিভাষাই বলা হচ্ছে। এটাতে এরকম করবেন, প্রতিদিন এই আসনটা শুরু, প্রাণায়াম শুরু করবে, এটা ভিতরে ঢুকিয়ে নিয়ে বাহ্য কুম্ভক, শ্বাসটাকে আটকে দেবেন, মানে স্বাভাবিক ছিল ছেড়ে দিয়েছেন, আটকে দিয়েছেন বা নিয়েছেন, নিয়ে আটকে দিয়েছেন, আর দেবেন না শ্বাস বাহ, নিয়ে পেটটাকে ভেতরে ঢুকে যতটা পারবেন ভেতরে ঢুকে, এটাকে বলা হচ্ছে, এটাতে করলে তাহলে ধীরে ধীরে পেট ভেতরে ঢোকার ক্ষমতা বাড়বে এবং যে আমাদের স্ট্রেস হরমোন গুলো তার কিন্তু নিয়ন্ত্রণে আসবে। এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের জলান্ধার বন্ধ, মূলাধার বন্ধ। আমাদের এখানে রয়েছে মণিপুর চক্র, আমাদের সাতটা চক্র রয়েছে, যাচ্ছি না, মণিপুর চক্রটাতেও আমাদের এটাকে জাগরিত করতে হবে। কুণ্ডলিনী জাগরণ একটা আছে, শিখবো অন্য বিষয়ে। আরেকটা রয়েছে, সঙ্গে সঙ্গে বলে দিই, বন্ধটা যেন আলোচনা হলো, একটা হচ্ছে জলান্ধার বন্ধ আর একটা হচ্ছে মূলাধার। মূলাধার সঙ্গে পায়ু মল দ্বারা যাদের পায়ু স্পিসা জাতীয় রয়েছে, মূলা ঠিকঠাক ডিসচার্জ হয় না সকালবেলা, তার কারণ হচ্ছে ঠিক হয় হজম ঠিকঠাক হলে এবং ফাইবার খাদ্যটা রয়েছে, পরে সংক্ষেপে বলি হলে অবশ্যই আমাদের কিন্তু ঠিকঠাক এটা অল্প সময় হবে তত একবার হবে, এই আসন গুলো করে সেই পাতাতেও সেই করে পাবে। পাইলস ফিশার হয়ে গেলে বা মল ত্যাগের পর আমাদের অনেকের কষ্ট হয়, সেখানের জন্য আমাদের করতে পারি মূলাধারে পায়ুর অংশ, বুঝতেই পারি নিশ্চয়ই পায়ু বা পশ্চাৎ দেশের অংশটাকে কি করা, সংকোচন করে ওপরের দিকে টেনে তোলা, সংকোচন করে ওপরের দিকে টেনে তোলা। এটা একটা ইন্টারনাল ব্যাপার, দেখানো তো মুশকিল, আপনারা হয়তো বুঝতে পারছেন, সংকোচন করে উপর দিকে টেনে তোলা মানে সংকোচন করে এরকম বন্ধ করে দেওয়া, সেটা ব্যক্তিদের কিন্তু ওইটা ওটা খুব উপকারী, এটা কাজের দেবে মূলাধার বন্ধ। আর একটা হচ্ছে জলাধার বন্ধ, থাইরয়েডের থাইরয়েড বেশি ক্ষণ বা থাইরয়েডের গ্ল্যান্ডের এদিক ওদিকের জন্য যাচ্ছে, আমাকে বলছে না খেয়েও যাচ্ছে, গলা সমস্যা বা আরো কিছু সমস্যা, তাদের ক্ষেত্রে বন্ধটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের থাইরয়েড গ্ল্যান্ড এখানে থাকে বলা আছে পেছনের দিকে, তাহলে আমরা মানে এদুক নিয়ে এখানে আটকে দেব, শ্বাস বন্ধ করে দেবো, বাহ্য কুম্ভক স্থিতি করবো, শ্বাস বায়ুটাকে আটকে পান নেব। এইটা একটা বন্ধ, জলাধার বন্ধ। তাহলে জলাধার বন্ধ, পেটের মধ্যে উদীয়মান বন্ধ, আমাদের পাশে মূলাধার বন্ধ, এই তিনটে বন্ধকে একসঙ্গে যদি আমি করি তাহলে সেটা হচ্ছে মহাবন্ধ। এই মহাবন্ধ গুলো আমাদের কিন্তু কি করে, আমাদের স্ট্রেস নিয়ন্ত্রণে কাজ করে, মূলত এগুলোই বেশি কাজ করে এই প্রাণায়াম ধ্যান বন্ধগুলো, ইন্টারনাল ফাংশনের। তাহলে এই ছিল বন্ধ, আর সঙ্গে সঙ্গে কপালভাতিটাও দেখে নিলাম। এবার হচ্ছে ব্রিদিং এক্সারসাইজের দ্বিতীয় পার্ট হচ্ছে অনুলোম বিলোম, খুব তাড়াতাড়ি আমাদের যেতে হবে, সময় খুব কম, আগেই বলেছিলাম এত স্বল্প সময় সম্ভব নয়, তবুও অনেক সময় দিয়েছেন, তবুও চেষ্টা করা হচ্ছে করছি। ব্রিদিং এক্সারসাইজের ক্ষেত্রে আমাদের যে যোগ দর্শনে রয়েছে অনুলোম বিলোমে, তার তিনটি অংশ, কুম্ভ পূরক, কুম্ভ বিলোম, কিন্তু আমরা যেটা স্বাভাবিকভাবে করি ডাক্তার বলে থাকেন এভাবে নিন আর নাকি ছেড়ে দিন, এভাবে নিন এক নাকি ছেড়ে দিন, ঠিক আছে, ভুল নয়, এটা তো খারাপ কিছু হয়ে যাবে না আপনার, কিন্তু এটাতে যা ফল দাঁড়াবে তার চেয়ে হবে এই সঠিকভাবে যেখান থেকে এসছে এটা অনুসরণ করলে ভালো না। কুম্ভক রেচক, পূরক মানে শ্বাস গ্রহণ করছি এক নাম দিয়ে, আটকে দিয়ে ফিক্সড করে দিচ্ছি যতক্ষণ আটকে রাখতে পারছি,
তা হচ্ছে কুম্ভক, কুর্মে কচ্ছপের ন্যায়। কেন ঋষি মহর্ষি এটা করেছিলেন? আগে যখন দস্যুদের আক্রমণ থেকে তাদের বাঁচার জন্য মৃত বধ করে, কেমন করে? যখন আমি শ্বাসবায়ু আটকে রাখতে পারবো তখনই মৃত। এখন তো অনেক অ্যাপ বেরিয়েছে, আমরা দেখছি বা অনেক কিছুতে দেখছি, দেখ আমি হয়তো 30 সেকেন্ড পারলাম বা 40 সেকেন্ড পারলাম বা 50 সেকেন্ড পারলাম, কিন্তু না, ভাবের ঘরে চুরি। কারণ আমরা যতই আটকে রাখি থাকবো কোথায় একটু ঢোকার চেষ্টা করে যায়। আপনি ভাব করতে পারেন যদি জলের নিচে যারা সাঁতার কাটছেন, জলের নিচে যদি নিজেদেরকে সেখানে কিন্তু দেখবেন পাচ্ছেন না। তাহলে কি করে জলের নিচে যাওয়ার প্রয়োজন নেই সেটা বলছি না, কি করে তাহলে আটকে রাখবো? আমি 1 নাসাবন্ধ নেব, 2 নাসাবন্ধ আটকাবো, অপর নাসাবন্ধ দিয়ে ছেড়ে দেবো, হাত চেঞ্জ করে নাক চেঞ্জ করে করতে হবে। এক দিকে বারবার করে দিকে বারবার করতে পারেন, মানে তিনবার 2 সেট করতে পারেন। আবার এমন হতে পারে প্রতি সেটে একবার এই নাসাবন্ধ দিয়ে নিয়ে ওই নাসাবন্ধ ছাড়বেন, আবার ওই নাসাবন্ধ নিয়ে অপর নাসাবন্ধ ছাড়বেন প্রতি সেটে। কিন্তু অবশ্যই আজকে রাখা প্রয়োজন, তাহলে আজকে রাখার ফলে কিন্তু আমার সুস্থ কার্যক্ষমতা বৃদ্ধি। তবে সাবধানতাটা বলছি, যারা উচ্চ মানে ব্লাড প্রেশারের রোগী, হাই ব্লাড প্রেশার, তারা কিন্তু আটকে রাখবেন না, বা যাদের কিছু ক্রনিক হার্ট ডিজিজ আছে তারা আটকে রাখবেন না, নেবেন না, চালবেন না, চালবেন। তাতে কিন্তু তাদের অনেক রক্তে অক্সিজেন মিশবে এবং অক্সিজেন লেভেল বৃদ্ধি হবে। এইসব করার পর আমরা অনেকেই দেখেছি, আমরা যখন আমাদের অক্সিজেন ডিমান্ড হচ্ছে, কেন হচ্ছে, মানে সুস্থ কার্যক্ষমতা যখন ঠিকঠাক থাকছে না তখনই। আমরা অনেক সময় দেখছিলাম ডাক্তাররা বলছে প্রনিং রেজিস্ট্রেন্স করুন, করার পর একটু নাচারা করুন, করার পর মাপুন অক্সিজেন লেভেল। তাহলে আমরা কি করব, যারা সুস্থ সবল রয়েছে তারা কিন্তু আটকে রাখার কিছু যত পারবার চেষ্টা করবো, যতক্ষণ আর পাচ্ছি না তার চেষ্টা। হাত কিভাবে করবো? হাতে একটা মুদ্রা রয়েছে, আমাদের অনেক মুদ্রা রয়েছে, ছোটখানা মুদ্রা রয়েছে, সেই মুদ্রা আলোচনায় যাব না, কিন্তু এইভাবে কিন্তু আমরা নাকটাকে মূলত এইভাবে আটকে রাখতে হয়, এভাবে আবার ছাড়তে। যদি এভাবে নিতে খুব অসুবিধা হয় প্রথম প্রথম অবাধ্য আঙ্গুল যদি আপনার বাকে না আসে, তাহলে আপনি এভাবে নিতে পারেন, কোনোভাবেই দেখিয়ে দিই। প্রথম একদিন তাহলে আবার বসবো, প্রথমে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, এবার আমি 1 নাসাবন্ধ নেব, তখন আটকে রাখা যেত, আমি আপনাদের সময় সংকীর্ণের জন্য করে দিতাম। আবার হাত চেঞ্জ করে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এখানে, যারা এই যে নীতি পুরো মানে শ্বাসবায়ু পূরণ করলাম, আটকে দিলাম, কুম্ভ যতক্ষণ আটকাতে পারছি, রেচক রেচন ক্রিয়া করছি, ছেড়ে দিচ্ছি, যদি আমরা অনেকক্ষণ আটকে রাখার চেষ্টা করি, ভুল শুয়ে কার্যক্ষমতা বৃদ্ধির চেষ্টা করি, তাহলে আমরা যখন শ্বাসবায়ুটা ছাড়বো বেশি ভাবে ছাড়তে পারবো না, তাতে আবাস করেই ছাড়তে হবে, দ্রুত বেগেই শ্বাসবায়ু ছাড়তে হবে। আর যারা আমরা আটকে রাখবো না, তারা চেষ্টা করবো যতটা টাইমিজ বা স্প্যান, যতটা আমরা সময় ধরে শ্বাসবায়ুটা নিয়েছিলাম, শ্বাসবায়ু নিয়েছিলাম 1 মাস আগে, তার অধিক সময় ধরে ছাড়বে, অর্থাৎ ইনহেল যতটা সময় ধরে করেছি তার অধিক সময় ধরে এক্সহেল করার চেষ্টা করবো, অর্থাৎ ধীরে ধীরে ছাড়বে। সব কোনো একটি নেটওয়ার্ক ইস্যু জনিত কারণের জন্য স্যার লেফট হয়ে গেছেন, আমি প্রত্যেককে অনুরোধ করব লেফট না হওয়ার জন্য, স্যারকে কানেকশনের জন্য আমরা দেখছি, স্যার যত তাড়াতাড়ি পারেন তিনি কানেক্টেড হয়ে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন।
নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে অভিজিৎ স্যার ডিসকানেক্টেড হয়ে গেছেন, স্যার চেষ্টা করছেন জয়েনিং করে। সকলকে অনুরোধ করব লেফট না হওয়ার জন্য। আর ফিডব্যাক লিঙ্ক আমাদের এই ওয়েবিনার কমপ্লিট হয়ে গেলে পরে গ্রুপে ফিডব্যাক লিঙ্ক দেওয়া হবে। পার্টিসিপেন্টদের অনুরোধ করব গ্রুপ ফলো রাখার জন্য, এবং এখন এই প্রোগ্রামটি অ্যাক্টিভ পার্টিসিপেন্টস হিসেবে থাকার জন্য। হ্যালো, হ্যাঁ, শোনা যাচ্ছে শোনা যাচ্ছে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। একটু আমার মনে হয় কোনো কারণে আমার নেটওয়ার্ক এখানে একটু বসেও যাচ্ছে, আমার ব্রডব্যান্ডে আমার মনে হয় একটু সমস্যা হওয়ার জন্য হয়তো ডেট হয়ে গেছে। আমি সব দেখাচ্ছিল যে আমি জয়েন আছি, সব সবাইকে দেখাচ্ছি। আমি কখন ডেট হয়েছিলাম যদি একটু বলে ভালো হবে। মোটামুটি কতক্ষণ ধরে দেখা যাচ্ছে না? 10 মিনিটের মতো, লাস্ট 10 মিনিটের মিনিট মতো। বুঝতেই পারিনি, হ্যাঁ এখন শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, তাহলে তো অনেকটাই হয়ে গেছে হয়তো। ঠিক আছে, ওটা তো কোন আসন অব্দি হয়েছিল তা বলা যাচ্ছে না। ঠিক আছে, যাই হোক, আর ডিসকাশনে যাচ্ছি না, বা ভয়েস ব্রেক হচ্ছে শুনতে পাচ্ছি, একটু নেটওয়ার্কও খারাপ হয়েছে এখানে। আমি দুঃখিত সবার কাছে যে
আমার নেটওয়ার্কটা হঠাৎ করে নেটওয়ার্কটা বসে গেছে, ওই জন্য হয়তো একটু লেট হয়েছিলাম বা সমস্যা হয়েছে। ঠিক আছে, তাহলে আমি আর দু একটি একটু আসন দেখি, আমি আজকে শেষ করছি, জানি না কখন প্রাণায়াম শেষ হয়েছে। বসে থেকে কয়েকটা আসন করতে পারি সকলের জন্য, করা যেতে পারে। সেটা হচ্ছে একটু একটু শুয়ে শুয়ে থাকে, শুয়ে নিয়ে একটা ব্যায়াম রয়েছে, আসন রয়েছে, এই আসনটা করা যেতে পারে। আমরা উপর হয়ে শুয়ে আমরা ধীরে ধীরে কোমর থেকে আমরা হাত দিয়ে সামনের অংশটাকে উঁচু করব, কোমর থেকে এটা হচ্ছে ভুজঙ্গাসন, ভুজের মতো অর্থাৎ থাপের মতো। এই আসনটা খুব উপকারী, বিশেষ করে যাদের কোমরের ব্যথা এবং যাদের স্লিপ ডিস হয়েছে, তারা তো সামনে ফরওয়ার্ড বেন্টের আসন তো করতে পারবে না, তারা এই ভুজঙ্গাসনটি করতে পারে। তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের কি হচ্ছে, এই আসনটা করা যায় ভুজঙ্গাসনে, যাতে স্লিপ ডিস বা সার্ভাইকাল স্পন্ডিলাইটিস রয়েছে। এই ব্যায়ামটিতে আরো যেটা গুরুত্বপূর্ণ, যেহেতু এই ব্যায়ামটিতে আমাদের প্যানক্রিয়াসের বিটা সেল কাজ করছে, ইনসুলিনের অ্যাড্রিনাল যে কর্টিসল ক্ষরণ হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণ করছে, এবং অবশ্যই আমাদের হাসি খুশি থাকার সঙ্গে যে ডোপামিন সেটাও কিন্তু নিয়ন্ত্রণে আসছে। এটা হচ্ছে সহজ, খুব সহজ ব্যায়াম গুলো, দু একটি আসন দেখিয়ে দেবো। সময় শেষের দিকে আমি একটু হয়ে গিয়েছিলাম, বুঝতে পারি। এটা রয়েছে বিড়ালের মতো মার্জার আসন, এই ব্যায়াম গুলো আপনারা পরবর্তী একটু দেখে নেবেন, আমি খুব তাড়াতাড়ি দেখি। বিড়ালের এভাবে থাকতে হবে প্রথমে, তারপরে আমরা কি করব, ধীরে ধীরে উপরে তুলব পিঠটাকে, আবার নিচে নামাবো, উপরে তুলব নিচে নামাবো, উপরে তুলব, 10 সেকেন্ড করে আমি ধরে রাখবো অবশ্যই প্রত্যেকটা পোস্টার করে, বেশি তো করাই যাবে। এটা স্থিতি 10 সেকেন্ড হবে, তাহলে আমাদের আমাদের কি হবে, আমাদের যে স্পাইন, সেই স্পাইনের হচ্ছে ফ্লেক্সিবিলিটি আসবে, এবং অবশ্যই এতে শরীর নিরোগ থাকবে। এই ব্যায়ামগুলো খুব সহজতর, এগুলো সকলে করতে পারি, যাদের ঘাড়ের কাঁধের ব্যথা আছে বিশেষ করে ছাত্রছাত্রী, তারা কিন্তু নিজেরা অভ্যাস করতে পারো মার্জার আসন। আটা রয়েছে বসে থেকেই সহজ ব্যায়ামের মধ্যে, সেটা হচ্ছে অর্ধ উষ্ট্রাসন বা অর্ধ, এবং আরেকটি অর্ধ চন্দ্রাসন। এই ব্যায়ামগুলো খুব সহজ এবং বসে থেকে ছোট জায়গায় হয়ে যায়, তাই দেখাচ্ছি। উষ্ট্রাসন স্বাভাবিক ভাবে একটু কঠিন, আমরা অর্ধ উষ্ট্রাসনে যাবো, এভাবে থাকবো, থেকে এভাবে বুকের উপর হাত রেখে অর্ধ উষ্ট্রাসনটা আগে রেখে নিই। অর্ধ উষ্ট্রাসন দু হাত আমরা দ্বিতম্বের উপর রাখবো, তিনবার করে করতে পারি, 10 সেকেন্ড কম করে ধরবো, বেশিক্ষণ ধরে রাখলে অসুবিধা নেই। এটা অর্ধ উষ্ট্রাসন, আর অর্ধ চন্দ্রাসনটাও একই রকম, এই ব্যায়াম গুলো একই রকম প্রায়, এরকম করে রেখে খুব সহজ এবং খুব উপকারী আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টে বলা হয়, যেহেতু এগুলো খুব কঠিন কঠিন অ্যাডভান্স ব্যায়ামে কিন্তু আমাদের যারা স্ট্রেসে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কাজে আসে, কেননা তারা এমনি আদার স্ট্রেস আছে, তাদের কঠিন ব্যায়াম দিতে গেলে তারা যদি না পারে তাদের কিন্তু আরো স্ট্রেসের কিন্তু সম্মুখীন হবে। এই সহজ কিছু রয়েছে, একটা ব্যায়াম খুব দরকার, শীর্ষাসন, এটা করা যায় না, এটা করতে মানে যারা বিগিনার তাদের ক্ষেত্রে সম্ভব হয়, কিন্তু এটা খুব করা প্রয়োজন, করলে ভালো, এটাতে আমাদের ব্রেনের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় যদি অল্প অল্প করে চেষ্টা করা যায়। এর বিকল্প একটা আছে সর্বাঙ্গাসন, এটা একটু দেখিয়ে দিই সর্বাঙ্গ কেমন হবে গল্পটা। এটা শীর্ষাসন যারা করতে পারি না তারা কিন্তু এটা করতে পারে, ধীরে ধীরে শুয়ে আমরা আমাদের যে বুকের উপরের অংশটাকে আমাদের হাতে সাপোর্ট নিয়ে উপরে সোজা করা, প্রথম প্রথম অল্প উঠবে,
তবুও ছাড়বো না, ডোন্ট কুইট, ধীরে ধীরে কিন্তু খাওয়া দাওয়ার চেষ্টা করতে হবে, এটা সর্বনাশ। এটাতে আর একটু ব্রেনে, আমাদের ব্রেনে বা মস্তিষ্কে একটু রক্ত সঞ্চালন বাড়ে, তাতে ব্রেনের কিছুটা অক্সিজেন লেভেল আরো অক্সিজেন সঞ্চার হয়। এই কিছু আছে, আরো একটা রয়েছে, এটা খুব সহজ বসে থেকে করা যেতে পারে, জানু শিরাসনটা আপনারা করতে পারেন, পা ফাঁকা রেখে। হ্যাঁ, এই পাটাকে এখানে এনে 5 ইঞ্চ করে আবার করবেন, মাথাটা আমাদের হাঁটুতে ঠেকানোর চেষ্টা করতে হবে। প্রথম প্রথম হয়তো হবে না, হয়তো এরকম থাকবে, এরকমই থাকুন, বাটা ধরে হয়তো এরকমই থাকুন, তাতে ধীরে ধীরে কিন্তু মা হাঁটুতে ঠেকবে। তারপরে আবার 5 ইঞ্চ করে করতে পারেন, এটা গেল জানুশির আসন। আর রয়েছে একটা সহজ পবন মুক্তাসন। এই ব্যায়ামগুলো, এই ব্যায়ামগুলো মোটামুটি কারো তেমন নিষেধ নেই, কারণ তেমন সামনে ঝোঁকার ব্যাপার নেই, যাদের ওই বলছিলাম যে যাদের স্লিপিস রয়েছে বা সারা ব্যাপার কনজুলাইটিস বা কোমরে ব্যথা, তারা ধীরে ধীরে ব্যায়ামটা করতে পারে। তবে এই যে জানুষে আসন, এই ব্যায়ামটা হচ্ছে উচ্চ রক্ত, উচ্চ ব্লাড প্রেশার, রক্তচাপ যাদের রয়েছে, তারপরে যাদের হার্নিয়ার অপারেশন হয়েছে বা বড় অপারেশন হয়েছে, বড় অপারেশনে এই আসন কোনটাই করা যাবে না, এমনকি কপালভাতিও জোরে করা যাবে না, শুধু অনুলোম বিলোমটা করা যাবে। বড় আসন যদি 1 থেকে 3 বছরের মধ্যে হয়ে থাকে তার পরিমাণ অনুযায়ী, এই ব্যায়াম গুলো করা যাবে না তাদের ক্ষেত্রেও, তারা কিন্তু ওই প্রাণায়াম গুলো করবে। এই একটা আছে পবন মুক্তাসন, নামটা করতে পারি, পবন মুক্তাসন পেটে বায়ু, যে পেটে বায়ু জমা খাওয়ানো, যে আমাদের যে বদহজম জাতীয় সমস্যা হয় সেগুলো কিন্তু বেরিয়ে যাবে, নাম হচ্ছে পবন মুক্তাসন। আমরা ধীরে ধীরে হাঁটুটাকে বুকিয়ে কাছে নেওয়া, বুকে চিপে ধরা, আবার পাটাকে ছেড়ে দিয়ে আবার একটা পা নেওয়া, আবার একই সঙ্গে দুটো পাকে নিয়ে এটা হচ্ছে পবন মুক্তাসন। এই ব্যায়ামটা করতে পারেন, এটা সহজ। ভুজঙ্গাসন, ভুজঙ্গাসন তো প্রথমে লিখে দিলাম, কিছু ব্যায়াম রয়েছে এগুলো করলে মোটামুটি এগুলো সহজ, যেহেতু এগুলো আমাদের স্ট্রেস নিয়ন্ত্রণে আনবে এবং কোনো বাড়তি স্ট্রেস আমাদের জন্ম দেবে না, যেহেতু খুব সহজ, কঠিন কাঠিন্যতা কিছু নেই। কঠিন ব্যায়ামের ক্ষেত্রে কিছুটা স্ট্রেসের কারণ হতে পারে। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটু বলছিলাম, 1-2 টাইম বলে দেবো, একটু খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ রাখবেন, চেষ্টা করবেন ময়দা জাতীয় খাওয়া না খাওয়া। গ্লুটেন মিশিয়ে ময়দা কি অবস্থা করে আমরা জানি, সেটা আটা কিন্তু সেটা কি ফলে নিয়ে যায়, আমরা তাই এটা খাওয়া থেকে বিরত থাকবো। আটা এবং ময়দা থেকে যে ভাজা পোড়া বিভিন্ন, সেগুলো যতটা পারবো পরিহার করবো। ফাস্টফুড খাওয়া একদম খাবো না, চিনি খাবো না, চিনির বিকল্প আমরা তাল মিছরি খেতে পারি বা গুড় খেতে পারি, লবণ একেবারেই কম, যতটা না হলে হয়, আয়োডিন নিয়ে চিন্তা করবে, শরীর ঠিক নিয়ে নেবে ফলমূল বা শাকসবজি থেকে বা নিয়মিত রান্না করা লবণ থেকে। এছাড়াও আমরা আমাদের খাদ্যাভ্যাসে শাকসবজি প্রচুর রাখবো, আমাদের এই বয়সে বিশেষ করে যাদের 18 পরবর্তী বা শরীর গঠন হয়েছে 25 পরবর্তী, তারা শর্করা ফ্যাট প্রোটিন কম নেবে, কারণ শরীর গঠনের ব্যাপার নেই, তখন সব খাওয়া মানে শরীরে জমা ক্যালোরি না নিয়ে, তখন আমাদের কি করতে হবে, শাকসবজি ফলমূলের আমাদের আহারে অভ্যাস করতে হবে। আর 18 বা 25-এর আগে অব্দি তারা কিন্তু প্রোটিন ফ্যাট পর্যাপ্ত পরিমাণ নেবে, যতটা নেওয়া দরকার। এইভাবে কিন্তু কিছু খাদ্যাভ্যাস সুঅভ্যাসে গড়ে তুলবো। প্রচুর পরিমাণে জল, প্রচুর বলতে আর খুব বেশি নয়, কোনো কিছু ভালো না, সর্বমত্যন্ত গঠিত 10 লিটার বলা হয়, 10 কেজি ওজনে 1 লিটার, মানে 7 কেজি ওজনে 6 লিটার, খুব কম হলেও 3 লিটার খেতে হবে, অর্থাৎ প্রতি 10 কেজিতে 1/2 লিটার অন্তত খেতেই হবে। তাহলে জল খেতে হবে, তাহলে ডিটক্সিফিকেশন হবে, এভাবে কিন্তু আমাদের কিছু সুঅভ্যাস বজায় তুলতে হবে। খাদ্যাভ্যাসের গুণাগুণ অনেক গুরুত্বপূর্ণ, একটা কোম্পানি তাই মোটো রয়েছে, ইট হেলদি থিঙ্ক হেলদি, ভালো খাওয়ার আমাদের অনেক গুরুত্বপূর্ণ, নাহলে পেশিতে আমাদের ক্লান্তি আসে, ডিগ্রি আসে, এই জন্য আমরা কিন্তু শাকসবজি প্রচুর পরিমাণে গ্রহণ করবো, ফলমূল নেবো,
অভ্যাস করে তুলবো, প্রতিদিন সময় নির্দিষ্ট সময়ে খেতে যাবো, নির্দিষ্ট সময় ঘুমাবো, যখনই হোক যেই হোক না সে নির্দিষ্ট সময় ঘুমাবো, এমন কোনদিন রাত্রি 8টায় খেলাম, কোনদিন আবার 12টায় খেলাম, এভাবে কিন্তু আমরা নির্দিষ্ট সময় আহার, নির্দিষ্ট সময় নিদ্রা, নির্দিষ্ট সময় সবকিছু করে আমাদের শরীরকে নির্দিষ্ট রুটিন আনবো, আমাদের শরীরটা যদি একটা ক্লকের সঙ্গে চলে, ঘড়ির সঙ্গে। সবাইকে ধন্যবাদ, আবার সবাইকে নমস্কার, আমার বক্তব্য এখানে শেষ করি। স্যারকে অনেক ধন্যবাদ, এত সুন্দর একটি সহজ সরল প্রাঞ্জল বক্তব্য এবং খুব সুন্দর উপস্থাপনা করে আমাদের সামনে বিষয়গুলোকে খুব স্পষ্ট ভাবে তুলে ধরার জন্য। আমরা খুবই ডিলাইটেড হয়েছি এবং খুবই অনুপ্রাণিত হয়েছি আপনার এই পরিবেশন দেখে। আশা করব যারা পার্টিসিপেন্টস রয়েছে প্রত্যেকেই আজকের এই স্পেশাল যে আমাদের ওয়েবিনার অ্যারেঞ্জমেন্ট, সেখান থেকে তারা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ যোগের দিক তারা নিয়ে তাদের জীবনকে পরিচালনার ক্ষেত্রে কাজে লাগাতে পারবে। এবং স্যারকে আবারও ধন্যবাদ জানাই। এখন কোয়েশ্চেন অ্যান্সার সেশনের দিকে আমরা যাব এবং আমি পার্টিসিপেন্টসদের অনুরোধ করব তারা তাদের যদি কারোর প্রশ্ন থাকে তারা আনমিউট, তাদেরকে নিজেরা আনমিউট করে তারা ডাইরেক্ট স্যারকে প্রশ্ন করতে পারেন, অথবা তারা চ্যাট বক্সে কোয়েশ্চেন টাইপ করে তারা তাদের প্রশ্ন করতে পারে। আমি অধ্যাপক অনিরুদ্ধ চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করব এই কোশ্চেন অ্যান্সার সেশনটিকে পরিচালনা করার জন্য। থ্যাংক ইউ সুদীপ। পার্টিসিপেন্টদের উদ্দেশ্যে বলছি, আমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে সরাসরি আমাদের মাইক কানেক্ট করে স্যার উদ্দেশ্যে প্রশ্ন করতে পারেন। স্টুডেন্টরা, তোমাদেরকে বলছি যদি কোনো প্রশ্ন থাকে তোমরা জেনে নাও স্যারের কাছ থেকে, স্যার আছেন এখন আমাদের সঙ্গে। নমস্কার, আমার একটা প্রশ্ন ছিল যে আচ্ছা, যোগাসন আর ব্যায়ামের মধ্যে কি কোনো নির্দিষ্ট কোনো পার্থক্য আছে? যোগাসন এবং ব্যায়াম এর মধ্যে কি কোনো পার্থক্য আছে? হ্যাঁ, অভিজিৎ বাবুর কানেকশন লস হয়েছে, সে কারণের জন্য উনি আমাদের এই মিটিং থেকে লেফট হয়ে গেছেন। আমি পার্টিসিপেন্টসদের অনুরোধ করবো একটু ওয়েট করার জন্য, উনি জয়েন হলে নিশ্চয়ই উনি কোশ্চেনের অ্যান্সার দেবেন। নমস্কার, একজন
আরেকবার জানতে চেয়েছেন যে ব্যায়াম এবং যোগাসনের মধ্যে পার্থক্য বিষয়ের পার্থক্যটা উনি আরেকবার জানতে চেয়েছেন। আচ্ছা, ব্যায়াম এবং যোগাসনের মধ্যে পার্থক্য, তাই তো? আমি দুঃখিত বারবার আজকে নেটওয়ার্কের সমস্যা হওয়াতে লেফট হয়ে যাচ্ছি। যাই হোক, আমি কোশ্চেনটা শুনতে পাচ্ছিলাম, উনি বলছিলেন ব্যায়াম এবং যোগাসনের মধ্যে যে পার্থক্যটি সেটা হচ্ছে আপনি যে কোনো যোগ যে পূর্ব কর্তব্যগুলো রয়েছে সেইগুলো না অনুসরণ করে, যেমন যোগ বলতে অষ্টযোগ, যদি যোগ হয় তাহলে অষ্টযোগাঙ্গের যোগ, এবং তার পূর্বে অবশ্যই যম এবং নিয়ম অনুসৃত হবে এটা ধরে নেওয়া হয়, আর তা যদি অনুসৃত না হয় তাহলে সেটা যোগ হলো না, যোগাসন হলো না। এমনি সে যে কেউ হয়তো কোনো আসনকে বা ব্যায়ামকে বলে দিচ্ছে হয়তো যোগ, তা নয়। আর ব্যায়াম হচ্ছে আপনি কোন ভাবে শারীরিক কসরত করছেন, সেটা হয়তো যোগের যোগিক পোস্টার হচ্ছে, কোনো একটা যোগের মতোই অঙ্গ হয়তো। ওই যে বিভিন্ন জিমন্যাস্টিকে বিভিন্ন ছেলে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা করে না, যোগই কিন্তু যোগের মতোই অংশ, কিন্তু তবুও ওটা কিন্তু যোগ, যোগাসন বলা যায় না, যোগাসন প্রতিযোগিতা হয়তো। কিন্তু যোগের পূর্বে অবশ্যই যম আসন এই জাতীয় যে অঙ্গগুলো রয়েছে, লিম্বস গুলো রয়েছে, সেগুলো অনুসৃত হবে এটা নিশ্চিত করতে, এটাই মূলত পার্থক্য। ধন্যবাদ অভিজিৎ বাবু। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন স্যারকে। একটা প্রশ্ন আমাদের চ্যাট বক্সে, হ্যাঁ একটু কোশ্চেনটা বলুন। হার্ট প্রবলেম আর ডিউ টু ব্যাড কোলেস্টেরল, ইজ ইট ওকে? হ্যাঁ হ্যাঁ, দেখলাম যোগা করা যাবে কিনা, যাদের হার্ট প্রবলেম মূলত আমাদের কোলেস্টেরলের কারণেই হয়, আমাদের যখন শিরা উপশিরা ধমনী গুলোতে যেগুলো আমাদের রক্তবাহী নালী সেগুলোতে যখন আমাদের খারাপ যে আমাদের সম্পৃক্ত অসম্পৃক্ত দু ধরনের ফ্যাটও থাকে, এই যখন এই যে এই ফ্যাট গুলো জমে, যখন কোলেস্ট্রল জমে, যখন আমাদের ধমনী সংকুচিত হয়ে যাচ্ছে, এই শিরা উপশিরা এই ধমনী গুলো সংকুচিত হচ্ছে, তখন আমাদের হার্টের সমস্যাটা ঘটে। তাদের ক্ষেত্রেই সব ব্যায়ামের সবচেয়ে উপকারী, তাদের জন্য অনেক এই বেশিরভাগই ব্যায়াম এবং প্রাণায়াম তো তাদের জন্য। তবে সাবধানতা অবশ্যই আছে, যদি সেই স্ট্রেসটা প্রচন্ড বেশি হয়ে থাকে, যদি তার হার্টের সমস্যা কতটা ব্লকেজ, কতটা সাইনাস ফল, সেই অনুযায়ী কিন্তু তাকে ব্যায়াম নির্বাচন করতে হবে, অবশ্যই কোনো একটা এক্সপার্টের কাছে। এটা একটা গুরুমুখী শিক্ষার মতো ব্যাপার। কেন কেননা তাকে কিন্তু প্রাণায়াম করা যাবে, কিন্তু তাকে নিম্ন গতিতে করতে হবে, যেমন কপালভাতিটা তাকে নিম্ন গতিতে করতে হবে। অনেক শিরা ধমনী থেকে ধীরে ধীরে ওই যখন কপালভাতি হয় ধীরে ধীরে সরতে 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 শিরা ধমনী থেকে ধীরে ধীরে ওই কোয়েশ্চনটা সরেই যায়, কিন্তু নিম্ন গতিতে করতে হবে, উচ্চ গতিতে নয়, এটা মাথায় রাখতে হবে। আর ওই কুম্ভক করা যাবে না, মানে শ্বাস নিব ছাড়বো আটকে রাখবো, তাছাড়া সব ঠিকঠাক আছে। আর কোনো প্রশ্ন আমি দেখতে পাচ্ছি না, চ্যাট বক্সে কোনো প্রশ্ন নেই। যাই হোক, পরবর্তীকালে যদি কোনো প্রশ্ন আসে আমরা অবশ্যই স্যারের কাছে সেটা ফরওয়ার্ড করব, এবং আশা রাখি স্যার সেই প্রশ্নের যথাযথ সমাধান দেবেন বা সব উত্তর দেবেন। আমি বিভাগীয় প্রধানের পক্ষ থেকে, দর্শন বিভাগের পক্ষ থেকে স্যারকে আরো একবার ধন্যবাদ জানাই, এবং সেই সাথে সাথে আমি আমাদের যে কোঅর্ডিনেটর আজকের অনুষ্ঠানে আমাদের আমার হচ্ছে কলিগ, ডিপার্টমেন্টের কলিগ শুভজী মুখোপাধ্যায়কে আমি অনুরোধ করছি ভোট অফ থ্যাঙ্কস দেওয়ার জন্য। ওভার টু ইউ শুভজী। হ্যাঁ ধন্যবাদ অনিরুদ্ধ বাবু, গুড আফটারনুন টু অল। এখন কৃতজ্ঞতা জ্ঞাপনের সময় এবং আমি খুবই আনন্দিত এবং আপ্লুত এই কৃতজ্ঞতা জ্ঞাপনের সুযোগটি পেয়ে। যে কোনো অনুষ্ঠানের আয়োজনের পিছনে প্রকৃতপক্ষে তো বহুজনেরই পরিশ্রম থাকে, এবং নির্দিষ্টভাবে তাই এই ধরনের ফর্মাল একটা ভোট অফ থ্যাঙ্কসে সকলের নাম হয়তো মেনশন করা সম্ভব হয়ে ওঠে না। তবুও আনুষ্ঠানিকতার খাতিরেই বলুন বা প্রচলিত রীতির একটি দিক থেকেই বলুন, যে হিসাবে আমরা দেখি না কেন, গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ মানবাজার ফিলোসফি ডিপার্টমেন্টের পক্ষ থেকে এখন তাই কৃতজ্ঞতা জ্ঞাপনের সময়। এবং এই কৃতজ্ঞতা জ্ঞাপনে ভারতীয় দর্শনের যে মঙ্গলাচরণের রীতি, সেই মঙ্গলাচরণের রীতি অনুসারে বা রীতি মেনে প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই এই বিশ্ব সংসারের সৃষ্টি স্থিতি এবং লয়ের নিয়ন্ত্রক সর্বশক্তিমান ঈশ্বরকে, যার অসীম কৃপা
আমাদের সকলের প্রতি বর্ষিত হচ্ছে। এরপর আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ওয়েবিনারের প্রধান যিনি অভিভাবক প্রফেসর অভিজিৎ সরকার মহাশয়কে, যিনি অফিসার ইনচার্জ গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ মানবাজার 2 এর দায়িত্ব পালন করছেন, এবং অফিসার ইনচার্জ হিসাবে আমাদের অভিভাবক হিসাবে তিনি সবসময় আমাদের এনকারেজ করেন, আমাদের পাশে থাকেন। তো আজকের এই প্রোগ্রামটিকেও আমাদের আপনাদের সামনে তুলে ধরার পিছনে তার অবদান রয়েছে, তার মোটিভেশন রয়েছে। আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে তাকে থ্যাংক ইউ জানাতে চাই, তাকে ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই ইন্ডিয়ান কাউন্সিল অফ ফিলোসফিক্যাল রিসার্চকে, যারা আমাদেরকে এবারেও অর্থনৈতিকভাবে সহযোগিতার মাধ্যমে আমাদেরকে এই ধরনের ওয়েবিনার আয়োজনের ক্ষেত্রে তারা উৎসাহিত করেছেন, এবং আমাদেরকে অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে তারা আমাদের আমাদের কলেজকে সিলেক্ট করেছেন। তার জন্য আমরা কৃতজ্ঞ ICPR, ইন্ডিয়ান কাউন্সিল অফ ফিলোসফিক্যাল রিসার্চের। ধন্যবাদ জানাই আজকের এই মূল অনুষ্ঠানের যিনি মূল বক্তা, অধ্যাপক অভিজিৎ সরকার মহাশয়কে, যিনি অত্যন্ত সহজ সরল অনাবিল ভাষায় এত সুন্দর উপস্থাপনা করেছেন আমাদের সামনে। আশা করছি তার প্রেজেন্টেশন, তার বলার ভাষা আমাদের কোনোটাই বুঝতে অসুবিধা হয়নি, এবং আমরা সত্যি করি আজকে তার এই তাকে পেয়ে তার এই প্রেজেন্টেশনকে আমরা দেখে এবং আমরা এই শিখে পার্টিসিপেশনের মাধ্যমে আমরা অনেক কিছু শিখেছি যোগ সম্পর্কে, যেটা আমাদের পরবর্তীকালে আমাদেরকে পথ চলতে অনুপ্রেরণা দেবে, আমাদের শারীরিক মানসিক একটা মেলবন্ধনে সহায়ক হবে। স্যারকে অনেক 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 ধন্যবাদ আমাদের ইনভিটেশন গ্রহণ করার জন্য, এবং আমাদেরকে তার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। স্যারকে আমরা কলেজ এবং ডিপার্টমেন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ওয়েবিনারের কনভেনার অর্থাৎ আহ্বায়ক দর্শন বিভাগের প্রধান অনিরুদ্ধ চক্রবর্তী মহাশয়কে, যার উদ্যোগ, হার্ড ওয়ার্কিং মেন্টালিটি, মানসিকতা নানাভাবে আমাদের বিভাগ এবং কলেজকে সমৃদ্ধ করেছে। মূলত তিনি সিঙ্গেল হ্যান্ডেডলি বলতে পারেন যে এই অনুষ্ঠান এবং বিভাগের অন্যান্য অনুষ্ঠানগুলো তিনি মূলত মূল উদ্যোগ ভূমিকা পালন করেন। সুতরাং আমার তার কলিগ হিসাবে এবং ডিপার্টমেন্টের একজন টিচার হিসেবে তাকে পেয়ে, তার এই কার্যকলাপে আমি পার্টিসিপেশন হতে পেরে, পার্টিসিপেট করতে পেরে আমি খুবই আপ্লুত, আমি খুবই তার প্রতি কৃতজ্ঞ। অনিরুদ্ধ চক্রবর্তী মহাশয়কে ডিপার্টমেন্ট অফ ফিলোসফি গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ মানবাজারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই ওয়েবিনারের অর্গানাইজিং সেক্রেটারি ডক্টর কল্যাণ চ্যাটার্জি মহাশয়কে, তিনি ICUSE-র কোয়ার্ডিনেটর হিসাবে আমাদের কলেজে দায়িত্ব পালন করছেন, এবং তিনি ইংলিশ বিভাগের বিভাগীয় প্রধান হিসাবেও দায়িত্ব পালন করছেন। সিনিয়র টিচার হিসাবে তিনি সবসময় আমাদের মোটিভেট করেন, এনকারেজ করেন। আমরা তার এই মোটিভেশন এনকারেজ নিয়ে আগামী দিনেও ভালো প্রোগ্রাম আয়োজন করতে চাই, এবং আমাদের ডিপার্টমেন্টকে ছাত্রছাত্রী এবং ফ্যাকাল্টিজ এবং অন্যান্য একাডেমিক্সের জায়গাতে তুলে ধরতে চাই। তো তার যে মোটিভেশন, তার যে অবদান আমাদের প্রতি, আমাদের বিভাগের প্রতি, আমরা সে কারণের জন্য তার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। কল্যাণ বাবুকে বিভাগের পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ জানাই। এরপরে অন্য অন্তর থেকে আমি ধন্যবাদ জানাবো দ্য ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি, হেড অফ দি ডিপার্টমেন্ট, এবং আমাদের টিচার্স কাউন্সিলের সেক্রেটারি ডক্টর সোমনাথ চৌবে মহাশয়কে, যিনি স্বাগত ভাষণে তার বক্তব্য, তার মূল্যবান বক্তব্য রেখেছেন, তার মূল্যবান সময় আমাদের দিয়েছেন, এবং তিনিও সিনিয়র টিচার হিসাবে আমাদেরকে যথেষ্ট এনকারেজ করেন, যে কোনো বিষয়ে আমাদের তার সহযোগিতা আমরা সবসময় পাই, এবং তিনি উদ্বুদ্ধ করেন ডিপার্টমেন্টে এই ধরনের প্রোগ্রাম কন্টিনিউ করার জন্য। তার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে উৎসাহিত করার জন্য এবং আমাদেরকে পথ চলার অনুপ্রেরণা দেওয়ার জন্য আমরা ডক্টর সোমনাথ চৌবে মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। বিভাগের পক্ষ থেকে আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ জানাই পদার্থ বিভাগের অধ্যাপক ডক্টর সৌগত মুখোপাধ্যায় মহাশয়কে, এবং সমাজ বিজ্ঞান বিভাগের অধ্যাপিকা ওজস্বিতা শর্মা ম্যাডামকে, নানা বিষয়ে তারা আমাদের বিভাগকে এবং এই প্রোগ্রামকে সঠিকভাবে রূপায়ণের জন্য সহযোগিতা করেছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। অনুষ্ঠানটি শুদ্ধভাবে অনলাইনে পরিবেশন করার জন্য এবং নানা রকম টেকনিক্যাল সহযোগিতার জন্য আমরা সাহায্য পেয়েছি আমাদের বিভাগের, আমাদের কলেজের জিওলজি বিভাগের অধ্যাপক ডক্টর ধীরেন কুমার দাস মহাশয়, মহাশয়ের সাহায্য আমরা পেয়েছি, এবং আমরা বর্তমান ওয়েব ম্যানেজমেন্টের দেব চক্রবর্তী মহাশয়ের সাহায্য আমরা পেয়েছি। তাদের দুজনকেও আমি
বিভাগের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা খুবই কৃতজ্ঞ এবং আপ্লুত, আশা করি ভবিষ্যতে তাদের সহযোগিতা আমরা পাবো এবং কলেজ আরো এই ধরনের অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং প্রোগ্রাম আয়োজন করতে পারবে। এরপর আমি ধন্যবাদ জানাবো আমাদের সকল পার্টিসিপেন্টসকে, আমাদের কলেজ টিচার, কলেজের নন টিচিং স্টাফ, এমফিল স্কলার, পিএইচডি স্কলার, স্টেটের আদার স্টেটের যদি সমস্ত টিচার্স, ফ্যাকাল্টি মেম্বার্স যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই প্রোগ্রামের সঙ্গে পার্টিসিপেশনের মাধ্যমে তারা যুক্ত হয়েছেন, এবং আপনাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য স্পেশালি আমাদের কলেজের স্টুডেন্ট, বিভাগের স্টুডেন্ট এবং অন্যান্য সমস্ত কলেজ বিভাগের স্টুডেন্টদের জন্যই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা। তো তাদের এই ধরনের একটা হিউজ পার্টিসিপেশন আমাদেরকে এনকারেজ করে আমাদেরকে পরবর্তীকালে আরো ভালো প্রোগ্রাম আয়োজন করার ক্ষেত্রে খুব মোটিভেট প্রদান করে। সে কারণের জন্য আমি সমস্ত পার্টিসিপেন্টসকে, সমস্ত কলেজ ফ্যাকাল্টি মেম্বার্সকে, ইউনিভার্সিটি ফ্যাকাল্টি মেম্বার্সকে এবং অন্যান্য এই পার্টিসিপেশনে যারা রয়েছে স্টুডেন্ট, স্কলার, সকলকে আমি আমার ডিপার্টমেন্ট এবং আমার কলেজের তরফ থেকে খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আপনাদের প্রতি খুব কৃতজ্ঞ যে আপনারা গুরুত্বপূর্ণ আপনাদের সময় আমাদের দিয়েছেন এবং আমাদের সেমিনারকে একটা ওয়েল সেমিনার হিসাবে আপনারা সহযোগিতা করেছেন। আপনাদেরকে আমি আবারও অনেক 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 ধন্যবাদ জানাই। শেষ কথায় এটাই বলবো যে হয়তো আমরা প্যান্ডেমিকের মধ্যে দিয়ে যাচ্ছি, আজ নয়তো কাল আমরা এখান থেকে রিকভারও করতে পারবো, কিন্তু প্যান্ডেমিক আসবে, প্যান্ডেমিক যাবে, মানুষের জীবনের সমস্যা, মানুষের ব্যক্তিগত জীবনের সমস্যা, মানুষের পারিবারিক সামাজিক সমস্যা, শারীরিক মানসিক সমস্যা হয়তো আমাদেরকে এইভাবেই ঝেলতে হবে। আগামী দিনেও হয়তো আমাদেরকে সমস্যা থেকে রিকভারির পথের জন্য স্ট্রাগল, সংগ্রাম করে যেতে হবে। আর সে কারণের জন্য এই সমস্যা থেকে মুক্তির জন্য, নিজের শরীর মনকে সার্বিক বিকাশের জন্য অভিজিৎ বাবু যেভাবে পরামর্শ দিয়েছেন, তিনি যেভাবে আমাদেরকে গাইড করেছেন, সেই তার কথার ধার করেই আমি বলি যে যোগময় হয়ে ওঠো পৃথিবী, যোগময় হয়ে ওঠো মানব সমাজ, বিশ্ব তুমি সেরে ওঠো খুব তাড়াতাড়ি। নমস্কার।